Good evening. A very warm welcome to the Bengal Chamber Uttar Banga Ratna 2022. The Bengal Chamber's Education Committee's first initiative in North Bengal is the Uttar Banga Ratna Awards, designed to felicitate stalwarts from North Bengal who have contributed significantly in the growth and development of the region. We shall also have a panel discussion on business opportunities in North Bengal, wherein the speakers will deliberate upon the potential and scope of North Bengal as a place of investment. This journey would be most incomplete without you, your presence, participation, and encouragement. We thank you all sincerely for being amongst us here today. Before we proceed to the main program, I would like to thank our sponsors without whom the event would not have been possible. We thank our title sponsor, Techno India Group and Siliguri Institute of Technology, powered by Sri Balaji Group, and our associate sponsors, Modin Constructions, co-sponsors Sai Enterprise and Mr. Tapun De. I would now like to welcome Mr. Shottam Roy Chaudhary, Chairperson, Education Committee of the Bengal Chamber and Chancellor, Sister Nivedita University and Managing Director, Techno India Group, to deliver the welcome address. Welcome, sir. Very good evening. Respected dignitaries, my colleagues, friends, my friends from media, ladies and gentlemen, the Education Committee of the Bengal Chamber of Commerce and Industry is organizing first edition of Uttar Banga Ratna Awards today. The Education Committee of the Bengal Chamber is one of the most thriving committee of the chamber, constituting of members who are all in the names of the field of education. We are happy to announce the opening of the chamber's North Bengal chapter at Siliguri today. Thank you. Thank you. Bengal Chamber aims to work towards extending the chamber's unwavering commitment and support towards the holistic development of the North Bengal from the industry and socio-economic perspective. Accordingly, the chamber shall work towards such objectives and allied initiatives. The North Bengal chapter would help business, industry and commerce to grow further in North Bengal, trying to understand the problems plugging business houses in North Bengal and try and create a more favorable business environment here. The chapter would also try and work closely with the government of West Bengal to further the cause of business, industry and commerce in North Bengal and prepare a strategy report about the potential of the region and the required inventions for a better and more cohesive business environment. Education in present digital world is concerned with giving learners the skills they need to succeed in the new world and helping them grow with confidence to practice those skills. The Bengal Chamber Education Committee hopes to work closely with the government and different stakeholders in North Bengal towards helping the region achieve these objectives. We all know the pandemic has led to complete disconnect from education for the vast majority of students. It is the picture of all over the world. The students have returned and the education community is all geared up to across the state to overcome the educational lapses that has occurred during the pandemic. North Bengal is no different with its large number of renowned schools
colleges and universities. The Bengal Chamber is organizing this program to reach out more cohesively to the business community to encourage and support the education system in this region. Ladies and gentlemen, we seek your participation and encouragement to meet our goals. We thank you all sincerely for being here today with all of us. Let's work towards making this a grand success for all arenas, be it business or education. Thank you once again for being here today. Thank you. Thank you, sir. We will start our program with the panel discussion on business opportunities in North Bengal. The panel discussion will be moderated by Mr. Kollan Kaur, co-founder and director, Incube InnoVentures Limited and mentor, Webull BCCNI Tech Incubation Center. Mr. Kaur is the co-founder and director of Incube InnoVentures, which incubates innovative, inclusive initiatives. He firmly believes that innovative and effective utilization of technology can lead to equitable, inclusive, and sustainable growth for society at large. Currently, he is involved in incubating several startups in the areas of technology, education, BPO, skill development, data analytics, and agriculture. His ventures have won Great Place to Work Award in India for 3 consecutive years, as well as Exciting Emerging Companies to Work For by NASSCOM, and was the All India finalist for NASSCOM Innovation Awards. He graduated from St. Xavier's College and is a chartered accountant as well as a cost accountant by profession. Mr. Kaur is in the executive committee of Bengal Chamber and also the vice president of the Sector 5 Stakeholders Association. He has been a part of government and business delegates to overseas countries promoting the Make in India initiative. Requesting Mr. Kaur to kindly come up on stage, please. A big round of applause for him, please. I would now like to welcome the panelists on stage. The first panelist, Mr. Kamal Kumar Mittal, is a name whom almost everyone in Siliguri recognizes. He is the chairman and managing director of PCM Group of Industries. PCM Group of Industries is one of India's leading business conglomerates with interests in business, including engineering, information, communication, manufacturing, service, energy, media, steel, and consumer products. Welcome, Mr. Mittal, on stage. The third panelist, Dr. Shikhar Chakraborty, consultant physician and diabetologist, is the medical director of KIMS Care Research Foundation and KIMS Hospital, Siliguri. His immense contribution to the health sector has been recognized, and he has been awarded the Banga Ratna by the Honorable Chief Minister of West Bengal, Ms. Mamata Banerjee, on 1st February 2021. Sir, kindly join us on stage, please. The next panelist, Mr. Raja Bormon, is a young and promising footballer who is also a native of North Bengal. Mr. Raja Bormon is known for his skills as a football goalkeeper. Raja, kindly join us on stage, please. The next and final panelist is Mr. Manoj Pal, the owner of Sri Balaji Group, which is a name in real estate industry today. Due to the impeccable quality, sheer dedication, and trustworthiness, Mr. Pal has successfully placed Sri Balaji Group at a new height. His brainchild, Pantho Nibash, is a major project to reckon with. He was the first to offer studio apartments for
only 2 lakhs in Shantiniketan when luxury bungalows were being sold for 30 lakhs. The out-of-the-box thinking won people's hearts, and soon he delivered 550 units in the form of studio apartments at the cultural capital of Bengal, Shantiniketan. Mr. Pal procured lands at the foothills of the Himalayas in Kalimpong and offered another set of studio apartments at Duars. All because he dreamt big, believed in himself, and thus made it possible. Sri Balaji has been awarded with many prestigious awards at various events. Mr. Pal was honored with Certificate of Excellence at the Economic Times Inspiring Leaders East 2022. There is a stall of Mr. Pal outside. When you go outside, kindly visit the stall. You would also like it. Welcome Mr. Pal on stage. Over to you, sir. A very warm welcome to the dignitaries on the dais. Very warm welcome to all the dignitaries in the audience, my friends and members from the Bengal Chamber, and of course, last but not the least, Shrutomda, a wonderful entrepreneur, very successful, and more importantly, a wonderful human being. You're always an inspiration for all of us, Dada. You know, I'm coming to North Bengal since 1975, Baba Mar Hat Dhore. I don't belong to this place, but somehow I feel I was born here in my previous life. I have so much of love and affection for this place. And the only reason, or the primary reason, is not the beautiful natural resources that you have, is not the good weather that you have, although it's very hot today, but it's because of the wonderful people that I've always come across in this part of the country. And I must mention one point here. Whenever my overseas customers used to come to Kolkata, I used to essentially bring them to North Bengal on a weekend, not because of Darjeeling, of course that was very important, not because of tours, not because of all the natural resources, but I wanted them to come and meet the people in North Bengal. And I was so impressed with the people of North Bengal that I started the first BPO in 2006 in Matigada. And I started with about 10-15 people, which grew to 150. And one thing I can tell you, I've never seen more sincere and honest people anywhere in the world. I've been everywhere. Shejonne, jokhon ei event er ekta sujog ami peyechi, I was elated. I said, this is a fantastic event and I need to meet all the people there, meet the successful people of North Bengal, and hopefully not restrict our session to business opportunities, but to opportunities. Why only business? Shob bepare ekhane prochur opportunity ache bole mone kori, and I'm sure all of you will agree, and after this panel discussion, all of you will be convinced that North Bengal is the place to be. Ami to mone kori, this is the heart of Bengal. Bangla hridoy tai ekhane ache. শুরু করার আগে আমি আপনাদের একটা ছোট্ট মহাভারতের একটা অ্যানালিসিস বলতে চাই, অ্যান্ড আল টেল ইউ ওয়াই আই এম সেইং দিস। মহাভারত ইজ সামথিং আই এম শিওর অল অফ ইউ হ্যাভ রেড, আই এম শিওর অল অফ ইউ হ্যাভ লাভড ইট, অ্যান্ড আই এম শিওর দেয়ার আর মেনি ইন্টারপ্রিটেশনস অফ মহাভারত। অনেক আমরা কেউ কেউ মাইথোলজি হিসেবে পড়েছি, কেউ কেউ ফিলোসফিক্যালি পড়েছি, তার নানা ইন্টারপ্রিটেশন আমরা শুনেছি মহাভারতের মানে, পঞ্চমণ্ডবের মানে, এটসেট্রা এটসেট্রা। আই কেম অ্যাক্রস এ ভেরি সিম্পল এক্সপ্লেনেশন অফ পঞ্চপাণ্ডব ইন মহাভারত। সামবডি টোল মি মেনি ইয়ার্স ব্যাক, এবং আমার খুব হৃদয় গেঁথে গেছে কথাটা, হি সেড অ্যাকচুয়ালি পঞ্চপাণ্ডব ইজ নট ফাইভ ক্যারেক্টার্স, ইট ইজ ফাইভ ক্যারেক্টারিস্টিক্স। যদি কোনো মানুষ, নারী পুরুষ নির্বিশেষে, যদি কোনো মানুষ is honest, shottyobadi, is strong, boloshali, is focused, tar ekagrota ache, is knowledgeable, orthat gyani, tar wisdom ache, and last but not the least, jodi mone ebong moner baire she sundor hoy, then these five qualities makes a perfect human being. Thanda mathay bhebe dekhun kothara khub khanti. কিন্তু আমি একটা অন্য ইন্টারপ্রিটেশন নর্থ বেঙ্গল সম্বন্ধে করতে চাই।
If you have a place where there is thriving business which creates wealth for people, where there is fantastic healthcare, which is actually a backbone of the nation, and very good education system, because education and health is basically the backbone of any nation. Jekono desher shit darai hoche good health and good education system. If you have good travel and tourism opportunities, which refreshes your mind, and last but not the least, if you have good sporting facility, which builds character, that is the welfare of a region. North Bengal has all of it in abundance. And today, in the dais, I have many of them representing each of these areas where they have excelled and they have served North Bengal and have made this place what it is today. On my right, I have Mr. Kamal Kumar Mittal. He's an entrepreneur by his own rights for the last 30 years. He's an industrialist into various sectors, which we heard in the inauguration. And I just now found out that he studied from my college, St. Xavier's, Kolkata. I was asking him, that, sir, can I also talk in Bengali? He said, Ami beshi Bangali. On my far right, I have Dr. Shekhar Chakraborty, a very, very eminent medical practitioner of this part of the country. And don't forget, he's a Banga Ratna in 2021. Thank you, sir. Proud to meet both of you. On my left, I have a young entrepreneur, Mr. Manav Paul, jini 11 bochore 11 ta award peyechen. Virat Kohli century-r moto er kion ekta. But North Bengal-er lok na hoyo, he's changing the topography of North Bengal. That's his love for this place. We were discussing before the event. And I'll hear from him about his views about opportunities of North Bengal. So welcome, Manav. Thank you. And on my extreme left, je bachcha chhele ti boshe ache shantoshishto obosthay, ami janina apnara or achievement ta janen kina, ei bochorer Santosh Trophy runners up team er member she. Am I right, Raja? Ebong ektur jone champion hote parini, ektur jone bole tomar tie breaker e here gechile. Ha, ebong amra or naam ebar bohu shunbo, bohu bochor shunbo. Eto shob ebar United Sports er naam diyecho, eto Kolkata League e dekhte pabo. Ebong he will go places and he will make North Bengal proud of him in days to come. Raja, welcome. Thank you. Sir, let me start with you. I know you are born and brought up here. In your DNA, you have North Bengal. But the way you've expanded your businesses, what was the conviction you had that ami eikhen theke eto boro business toiri korte parbo? Prothome to ami eta bolte chaichi যে আমার জন্ম শিলিগুড়িতেই হয়েছে 1959-এ। তো উত্তরবঙ্গ বলতে গেলে আমার মানে বার্থ অ্যান্ড কর্মভূমি সব কিছু এখান থেকেই আছে। কিন্তু উত্তরবঙ্গ কী ছিল আমরা তো বচন থেকে দেখে আসছি, উত্তরবঙ্গ উত্তরবঙ্গতে অপরচুনিটি চিরকাল থেকেই ছিল। কিন্তু যা যে কোনো কারণে এটা টেপ করা গেল না। আমরা দেখেছি, আমরা ওটা সহ্য করেছি কি নর্থ বেঙ্গল ওয়াজ ট্রিটেড এজ এ স্টেপসন। এখানে কী ছিল, উত্তরবঙ্গতে আমাদের যাবি ছিল কি এরা আসতো বাইরে থেকে শুধু পুজো ছুটিতে, কোনো অপরচুনিটি হয়নি। কিন্তু হঠাৎ এই 15-20 বছর থেকে আপনি দেখুন না, আগে কী ছিল, একটা ফ্লাইট ক্যালকাটার জন্য কানেক্টেড ছিল, একটা দার্জিলিং মেল চলতো ক্যালকাটার জন্য, দুটো রকেট বাস চলতো শিলিগুড়ি থেকে কলকাতা যাও, ও তার মধ্যে বি প্যাসেঞ্জার পুরোটা হতো না, অর্ধেক খালি যেত। আর আজকে বাগডোরা থেকে অল ওভার ইন্ডিয়া কানেক্টিভিটি আছে, মিনিমাম 40টা ফ্লাইট যাচ্ছে, ও 40টা ফ্লাইটের মধ্যে জায়গা নাই, ক্যালকাটা থেকে কানেক্টেড মানে কমসে কম 10-12টা ট্রেন আছে, সব কিছু আছে। তার মেন কারণ হচ্ছে কি এখানে যখন আমাদের এই নতুন যাবি গভর্নমেন্ট এসছে, আমি পলিটিক্যাল লোক নাই কিন্তু একটা অ্যাপ্রিসিয়েট করতে হবে কি উনি নর্থ বেঙ্গলকে দেখলেন, নর্থ বেঙ্গলকে ডেভেলপ করার জন্য জি জান দিয়ে লাগাই দেন। আগে কী ছিল নর্থ বেঙ্গলের মধ্যে, একটা এসডিপিও অফিস ছিল, কিছু লোক ছিল, এখানে
উত্তরবঙ্গকে মানে ক্যালকাটা বরাবরে মানে একটা মানে এই রাইটার্স মানে এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং করলেন সব তো আস্তে আস্তে দেখুন না পনেরো বছরের মধ্যে পনেরো বছরের আগে কী কানেক্টিভিটি ছিল আইদার বাই এয়ার বাই ট্রেন বাই রোড তো হঠাৎ পনেরো বছরের মধ্যে অনেক কিছু ইভেন আপনি গ্রামে এখান থেকে জলপাইগুড়ি যাবেন বা গ্রামে ডুয়ার্সের মধ্যে যাবেন অনেকগুলো কানেক্টিভিটি হয়ে গিয়েছে তো অপরচুনিটিটা আমরা ওই সময়টা এখন যা আছে না হ্যাঁ এটা বলতে পারি এখন আমরা স্টেপসন দিকে একদম কোলের ছেলে হয়ে গিয়েছে তো এটা একটা আমি মানে উই অ্যাপ্রিসিয়েট আওয়ার অনারেবল চিফ মিনিস্টার যা উনি সবসময় একটা উত্তরবঙ্গের জন্য একটা সফট কর্নার আছে তার জন্য অনেক কিছু এখানে বাড়লো এসব কিছু আছে এখন আমাদের আমার বি স্টোরি এরকমই আছে কি আমি স্টার্ট করেছিলাম শিলিগুড়িতে জন্ম হয়েছে ডুয়ার্সে থাকতাম হাসিমারাতে ওখানে ওই এয়ারফোর্স স্কুলে পড়াশোনা করেছি তারপরে আমরা আমি বলি হাসিমার থেকে ফ্রম হাসিমারা টু হ্যামবার্গ তো আমরা এখানে হাসিমারা থেকে বাবা আমার জার্নি চালু করেছিলেন ওর আজকে মানে আপনাদের সবারই আশীর্বাদে এখন আমাদের ষোলোটা কান্ট্রিতে ফ্যাক্টরি আছে অ্যাবাউট 1000 ইউরোপিয়ান স্টাফ আছে ফ্যান্টাস্টিক স্যার ইভেন ফ্রম সাউথ কোরিয়া টু ইউএস এভরিওয়ার আমাকে ওর একটা জিনিস আমি এখানে ক্লিয়ার করে দিতে চাচ্ছি যখন আমি যেখানে বাইরে বিজনেস করি আমার ফার্স্ট টার্গেট হচ্ছে এখানকার ছেলেমেয়েগুলোকে নিয়ে যাওয়ার জন্য প্রথমে আমি যখন সৌদিতে কাজ স্টার্ট করলাম 2008 তো আমাকে আমার বন্ধুরা বলতো বা কিছু আছে তুমি পাগল আছো নাকি তুমি বেঙ্গল থেকে লোক নিয়ে গিয়ে ওখানে কাজ করাবে এখানে কাজ করছে না আমি বলে এটা না আপনাদের বিশ্বাস হবে না সাউথ মানে সৌদিতে আমার এখান থেকে এই দার্জিলিংয়ে ইঞ্জিনিয়াররা কমসে কম 30 গিয়েছে ওর মোটামুটি 200 ছেলে মেয়ে এখান থেকে মানে ছেলেগুলো সৌদিতে কাজ করেছে ওরা যা কাজ করলো মানে আমি কম্পেয়ার যদি ইন্ডিয়ার যে কোনো প্রান্তের লোক থেকে বেশি কাজ করেছে আজকে আমাদের যেখানে বি আমরা কাজ করছি ফার্স্ট এই যে আমি এখানে আইটিআই যা কলেজে চেয়ারম্যান বি আছি এখান থেকে ছেলেগুলোকে মেয়েগুলোকে বেশি অপরচুনিটি দিচ্ছি যাতে আমাদের নর্থ বেঙ্গলের ছেলেগুলো নিয়ে যায় এখন আস্তে আস্তে কী আছে যাদের আমি নিয়ে গিয়েছিলাম ওরা কমসে কম নিজে আত্মীয়কে অন্য অন্য বিজনেস মধ্যে ওরা ডেকে নিয়েছে দুবাইতে ডেকে নিয়েছে তো এটা একটা অপরচুনিটি যখন পেয়েছে নর্থ বেঙ্গল আস্তে আস্তে ডেভেলপ করেছে এটা আমার মানে আই শুড থ্যাঙ্কফুল টু ইউ অলসো কি আপনি অ্যাপ্রিসিয়েট করেছেন কি নর্থ বেঙ্গল মধ্যে অপরচুনিটি আছে অ্যাবসলিউটলি স্যার ইনফ্যাক্ট আই কমপ্লিটলি এগ্রি উইথ হোয়াট ইউ মেনশনড অ্যাবাউট দ্য পিপল অফ নর্থ বেঙ্গল ওয়েন ইউ টুক দেম টু ইউর ভেরিয়াস ভেঞ্চার্স আমি অনেক ছোটোভাবে সেম জিনিস করেছি এখানকার ছেলেমেয়েদের আমি নানান জায়গায় নিয়ে গেছি এবং তারা কোনো দিন আমাকে নিরাশ করেনি এবং যেটা আমি আপনাদের বললাম তাদের এফিসিয়েন্সি এবং তাদের অসম্ভব অনেস্টি মানে এই এখানকার বোধহয় চরিত্রই সেটা ডক্টর চক্রবর্তী আমি আপনার কাছে আসতে চাই আর আপনি তো অত্যন্ত একজন রিনাউন্ড ডক্টর এবং আপনি কলকাতা মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন সো আমাদের কলকাতা থেকে পড়াশোনা করেছেন ওনারই মতো সো হোয়াট ব্রট ইউ টু নর্থ বেঙ্গল এবং হোয়াট ইজ মানে এই হেলথ কেয়ার সিস্টেমটা এই মুহূর্তে নর্থ বেঙ্গলে যাবে দাঁড়িয়ে আছে তাতে আর আমরা কী কী অপরচুনিটি দেখতে পাচ্ছি কল্যাণবাবু এবং সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এখানে উপস্থিত থাকার জন্য এবং সবাই যে আপনারা এখানে সমবেত হয়েছেন সেই জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রথম কথা বলি যে কমলবাবু যে কথাগুলো বললেন অন্য পীঠ দেখলে আমার বাড়ি আমার জন্ম হচ্ছে গিয়ে দক্ষিণবঙ্গে আমার সমস্ত কিছু পড়াশোনা কলকাতায় কলকাতা ক্যালকাটা মেডিকেল কলেজ তারপরে পিজি তারপরে আমি বাইরে গিয়েছি লন্ডন আয়ারল্যান্ড এমআরসিপি করেছি এফআরসিপি করেছি আমার এই নর্থ বেঙ্গলে আসা হচ্ছে গিয়ে চাকরি সূত্রে আমি সরকারি চাকরি করতাম নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে এই শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালের ফিজিশিয়ান হিসেবে আমি এখানে আসি 2000 এখনও মনে আছে 2000 9th এপ্রিল আমি শিলিগুড়ি হাসপাতালে জয়েন করি অ্যাজ এ ইয়াংগেস্ট ফিজিশিয়ান এবং আমি যখন এখানে জয়েন করেছি সেদিন আমাকে নর্থ বেঙ্গলের কেউ চিনত না আমি কাউকে চিনতাম না এরকম একটা পরিস্থিতিতে আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম যে আমি যখন বললাম যে আমার শিলিগুড়িতে পোস্টিং হয়েছে আমার বন্ধুরা বললো যাস নে গঙ্গার ওপারে কিচ্ছু হয় না ওখানে গেলে
একদম অনেক ডাক্তার না মাথায় এরকম পট্টি বেঁধে চলে আসে, মানে মারধর খেয়ে আসে। তো যাই হোক, এরকম একটা মানসিকতা নিয়ে আমি শিলিগুড়ি হাসপাতালে জয়েন করেছিলাম। তারপরে সেখানে ছ বছর ছিলাম। সেখানে আমি শিলিগুড়ি হাসপাতালে ডক্টর দেবী শেঠির সাথে একটা প্রজেক্ট প্রথম করি, এবং সেটা ভারতবর্ষে প্রথম টেলিমেডিসিন অ্যান্ড টেলিকার্ডিওলজি, যেটা নাকি নারায়ণ রুদালয়ের সাথে এবং ইয়ের সাথে, আমি নর্থ বেঙ্গলে হয়, নর্থ বেঙ্গলে শিলিগুড়ি, আই থিঙ্ক নান অফ আস নিউ, আমি ওটার ইনচার্জ ছিলাম। এবং তখনও আমি দেখেছি 2001 সালে 2002 সালে সম্ভবত অনেক প্রতিবন্ধকতার মধ্যেও ওটা চালু করতে হয়েছে, এবং ডক্টর দেবী শেঠি আমাকে আউট অ্যান্ড আউট হেল্প করেছেন এই ব্যাপারটাতে। আমরা কিন্তু খুব সাকসেসফুলি টেলিমেডিসিন করতাম, তার কারণ ডক্টর শেঠি একটা কথা বলতেন যে মানুষকে যদি না বাঁচানো যায় হার্টের অসুখে, তাহলে কার উপরে আমরা অপারেশন করব। অর্থাৎ ধরুন একজন মানুষের হার্ট অ্যাটাক হলো, সেই মানুষ মারা গেলেন, তাহলে তো আর সার্জেনের কোনো ভ্যালু নেই। তো সার্জেন যে অপারেশন করবে তার জন্য তো একটা জীবিত হার্টের অসুখের মানুষ চাই। তো সুতরাং টেলিকার্ডিওলজি ইউনিটটা কিন্তু খুব সাকসেসফুলি নর্থ বেঙ্গলে প্রথম চালু হয়েছিল, এবং আমার থাকার সময় এখনও পর্যন্ত ওটা চালু আছে, এবং বহু মানুষ, সাধারণ মানুষের কিন্তু তার থেকে উপকার হয়েছে। আমি যখন শিলিগুড়িতে এসেছিলাম, আমার মনে আছে তার 9 মাসের কি 10 মাসের মধ্যে শিলিগুড়িতে মারণ জ্বর হয়েছিল, অনেকে হয়তো মনে থাকবে, 2001 সাল সম্ভবত। এবং প্রায় 3 সপ্তাহের মধ্যে 58 জন মানুষ মারা গিয়েছিল। এখানে নিফা ভাইরাসের একটা অ্যাটাক হয়েছিল এবং সেখানে প্রচুর মানুষ মারা গিয়েছিলেন, এবং শিলিগুড়ি ছাড়খাড় হয়ে গেছিল সেই সময়। সেই সময় আমি একদম তরুণ চিকিৎসক, আমি ব্যাপারটাকে খুব কাছে থেকে দেখেছি, এবং সেই সময় মারণ জ্বরে কী ঘটনা ঘটে, কীভাবে মানুষ আক্রান্ত হয় এবং কীভাবে মানুষ মারা যাচ্ছে, এবং মানুষের মধ্যে কী করে আতঙ্ক তৈরি হয়, সেই ব্যাপারটা আমি খুব ভালো করে তার সাক্ষী। আমার বলতে দ্বিধা নেই, তখন গভর্নমেন্ট সেক্টরে একটাও ভেন্টিলেটর ছিল না, শুধু ভেন্টিলেটর ছিল, সবে এসেছে শিলিগুড়িতে, 2টো নার্সিংহোম, এবং সেখানে সবে একটা একটা করে ভেন্টিলেটর আছে। এবং মনে আছে যে সেই সময় প্রথম আমি একটা পেশেন্টকে ভেন্টিলেটরে দিয়ে আমাদের সিস্টারকে বাঁচিয়েছিলাম সেই সময় নর্থ বেঙ্গল ক্লিনিকে। তো অর্থাৎ আমি এটাই বলতে চাই যে যখন আমি 2000 সাল যখন শুরু হচ্ছে, তখন শিলিগুড়ির হেলথ সেক্টর কিন্তু অত্যন্ত মানে একটা কী বলবো শৈশব দশার মধ্যে ছিল। এবং সারা পৃথিবীতে আপনারা জানেন যে বিগত 3 থেকে 4 দশকে স্বাস্থ্য ব্যবস্থার একটা আমূল পরিবর্তন ঘটেছে, চিকিৎসা ব্যবস্থা। আপনারা জানেন যে 70-এর দশকের আগে অধিকাংশ সময় মানুষ মারা যেতেন হচ্ছে কি কমিউনিকেবল ডিজিজ, যেমন ধরুন বিভিন্ন কলেরা, টাইফয়েড, ম্যালেরিয়া, টিউবারকুলোসিস, আমরা ছোঁয়াচে বলে থাকি, যেগুলোকে আমরা ছোঁয়াচে অসুখ বলি। যত স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়েছে, তত দেখা গেছে আমরা ভ্যাকসিনেশনের উন্নতি হয়েছে, তত আমরা কমিউনিকেবল ডিজিজগুলোকে কন্ট্রোল করতে পেরেছি। এখন কিন্তু আপনারা বেশি শুনবেন না মানুষ কলেরায় মারা যেতে, 100 বছর আগে শুনবেন গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত কলেরা, এখন শোনেন না কলেরায় মানুষ মারা যাচ্ছে, টিউবারকুলোসিসে অত বেশি মারা যাচ্ছে, আগে প্রচুর মানুষ মারা যায়। 80-এর দশক থেকে কী ঘটতে শুরু করলো, যখন ভ্যাকসিনেশনের মাধ্যমে এবং প্রাইমারি হেলথ কেয়ার সিস্টেমকে ঠিকমতো কন্ট্রোল করে আসার পর যখন কমিউনিকেবল ডিজিজগুলো কন্ট্রোল হলো, তখন নন কমিউনিকেবল ডিজিজটা শালু বেশি করে বাড়তে শুরু করলো। পাশাপাশি যখন গ্লোবালাইজেশন হলো 90-এর দশকে, তখন দেখা গেল মানুষের বিভিন্ন ধরনের অসুখ স্টার্ট হয়ে গেল, হাইপারটেনশন, ডায়াবেটিস, ক্যান্সার, করোনারি হার্ট ডিজিজ, এই সমস্ত হচ্ছে কি আমাদের গ্লোবালাইজেশনের ফল। যত বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, তত মানুষ সেডেন্টারি লাইফস্টাইলে গেছে, তত মানুষ ফ্যাটি খাবার, কার্বোহাইড্রেট খাবার খেতে শুরু করেছে, আস্তে আস্তে মানুষের হাইপারটেনশন বেড়েছে বিভিন্ন ধরনের। আজকে দেখবেন অনেক বেশি কমিউনিকেবল ডিজিজ মানুষের ঘরে, নন কমিউনিকেবল ডিজিজ ঘরে। যখন আমরা একদম এই শতাব্দীর প্রথম দিকে যখন চিকিৎসা ব্যবস্থাটাকে দেখলাম যে আস্তে আস্তে চিকিৎসা ব্যবস্থাটা ঘুরছে কমিউনিকেবল থেকে নন কমিউনিকেবল দিকে, তখন হেলথ সেক্টরটাকে ইম্প্রুভ করার অনেক বেশি প্রয়োজনীয়তা পড়ল। এবং আস্তে আস্তে শিলিগুড়ি এবং নর্থ বেঙ্গলে কিন্তু অনেক কটা বড় হসপিটাল হল। কিন্তু আপনারা জানেন যে হেলথ কেয়ার সেক্টরের 2টো আসপেক্ট আছে, একটা হচ্ছে
যে এটা মানুষের জীবন বাঁচায়, জীবনদায়ী এমন একটা সেক্টর যেটা আর কোনো সেক্টরের সাথে কম্পেয়ার করা যায় না, যে সেক্টরটাকে মানুষের কাছে, মানুষকে তার কাছে যেতেই হবে। আমি বলি একবার জন্মের সময় যেতে হবে, আবার মৃত্যুর সময় যেতে হবে, মাঝামাঝি যদি সে যদি ইচ্ছা না করে তাকে নাও যেতে পারে, কিন্তু জন্মের সময় বা মৃত্যুর সময় একবার এই সেক্টরের কাছে মানুষকে যেতেই হবে। আর কোনো সেক্টর নেই যে সেক্টরে মানুষকে অবশ্যম্ভাবীভাবে যেতে হবে। কেউ ইচ্ছে করলে ইলেটারেট থাকতে পারে, কেউ ইচ্ছে করলে জীবনে লয়ারের কাছে না যেতে পারে, কেউ ইচ্ছে করলে ইন্ডাস্ট্রিয়ালিস্টের কাছে না যেতে পারে, বাড়িতে সারা জীবন কাটিয়ে দিতে পারে, কিন্তু হেলথ সেক্টরের বাইরে তার জীবন। ফলে হেলথ সেক্টর, যেটা যেমন কল্যাণবাবু বলছিলেন যে একটা প্রাইমারি সাপোর্ট সিস্টেম, এই সিস্টেমটাকে আস্তে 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 ডেভেলপ করানো দরকার। আমাদের হেলথ সিস্টেমের যেমন প্রাইমারি কেয়ারটা আছে, প্রাইমারি কেয়ারটা কিন্তু খুব ভালো করে দরকার। সেকেন্ডারি এবং টার্সিয়ারি হেলথ কেয়ার কিন্তু সিস্টেমটা শিলিগুড়িতে এবং নর্থ বেঙ্গলে ভালো করে ডেভেলপ করছে, কিন্তু তুলনায় যেটা আমি বলতে চাই যে এই সেবা ছাড়া হেলথ সেক্টরটা কিন্তু তার একটা বিজনেস সাইড আছে। সেই বিজনেস সাইডটা একটা এন্টারপ্রেনারশিপ, যেটা নাকি সারা পৃথিবীতে এখন খুব পপুলার, পার্টিকুলারলি এই কোভিডের, কোভিড এন্ডেমিকটা, প্যান্ডেমিকটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে, বিশেষ করে উন্নত দেশগুলো যাদের আমরা অ্যাডভান্সড কান্ট্রি বলি, লাইক ফ্রান্স, লাইক জার্মানি, ইটালি, ইউনাইটেড স্টেটস, ইউকে, তাদের হেলথ সিস্টেম কতটা পুয়র, তাদের হেলথ সিস্টেমটা কতটা ফ্রেজাইল। যখন প্যান্ডেমিকটা শুরু হচ্ছে তার 3 মাস আগে আমি শিলিগুড়িতে আমাদের তৎকালীন মন্ত্রী এবং সবাইকে নিয়ে আমি একটা প্রিয়াম্বল এবং একটা প্রিপারেটরি ডিসকাশন করেছিলাম সবাইকে। তখন লোকে বুঝতেই পারেনি যে কোভিড কী জিনিস, তার আগে আমি কতগুলো ওয়ার্নিং বলেছিলাম এবং সেই ওয়ার্নিংগুলো কিন্তু টাইম টু টাইম আমি দেখেছি সেগুলো পর পর ফলতে শুরু করেছে। তার মধ্যে ভেরি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আমাদের নর্থ বেঙ্গলে যেটা গভর্নমেন্ট সেক্টর সেটা যেমন আছে, গভর্নমেন্ট চালাচ্ছে, নর্থ বেঙ্গলে কিন্তু প্রাইভেট সেক্টরের একটা বিশাল রোল আছে। এবং আমাদের যে পরিমাণ আইসিইউ বেডস নর্থ বেঙ্গলে আছে, আমাদের অ্যাটলিস্ট তার থেকে 10 to 20 times আইসিইউ বেড দরকার। যত নম্বর অফ, যেমন স্ট্যান্ডার্ড হচ্ছে 1 in 1000 ডক্টর, সেই তুলনায় নর্থ বেঙ্গলে কিন্তু ডক্টরের সংখ্যা অনেক কম। নাম্বার অফ জেনারেল বেডস যে সমস্ত প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টর মিলে যা আছে তার চাইতে অনেক বেশি রিকোয়ারমেন্ট আছে। সুতরাং প্রাইভেট সেক্টরটা কিন্তু গভর্নমেন্টের সাথে হাত মিলিয়ে সুন্দর করে কিন্তু এখানে অনেক এন্টারপ্রেনারশিপ একটা ড্রাইভ দিতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে আপনারা জানবেন যে হেলথ কেয়ার সিস্টেমটা দুটো সাইড আছে। একটা হচ্ছে যে আপনারা দেখবেন ওষুধের দাম যেভাবে বাড়ছে, চিকিৎসার খরচ যেভাবে বাড়ছে, হসপিটালের খরচ যেভাবে বাড়ছে, অনেকের এই, যদিও অনেক বেশি আমাদের ইন্স্যুরেন্স এখন সাপোর্ট হচ্ছে, তাহলেও একটা বিরাট সেক্টর কিন্তু এখনও ইন্স্যুরেন্সের বাইরে আছে। এখনও বহু মানুষকে কিন্তু হেলথ সেক্টরের কে ঠিকঠিক অ্যাভেইল করতে গেলে কিন্তু হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, এটা একটা সাইড। সেকেন্ড ইম্পর্ট্যান্ট সাইড হচ্ছে যে এইখানে এই মানুষের যেহেতু চিকিৎসা ব্যবস্থাটা সাধারণ মানুষের হাত থেকে অনেকটা বেরিয়ে যাচ্ছে, ফলে শিলিগুড়িতে এবং নর্থ বেঙ্গলে মাঝারি ধরনের এবং লো কস্ট হসপিটাল কিন্তু করা খুব জরুরি। এবং দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে হাই এন্ড হসপিটালের চাইতে যদি মাঝারি ধরনের হসপিটাল, যেগুলোকে আমরা বলি যে 50 to 100 bedded বা লেস দেন 50 bedded ছোটো ছোটো হসপিটাল তৈরি হয়, আমি পার্সোনালি দেখেছি কেরলে আপনারা যদি যান 2-3 পাড়া পরপর করে একটা করে ক্যাথ ল্যাব আছে, এই যে কার্ডিও, ওখানে হার্টের অসুখ অনেক বেশি হয় তুলনায়। কিন্তু এটা ঘটনা যে কেরলে যে পরিমাণ ক্যাথ ল্যাব আছে আমার মনে হয় সারা মানে বেশ কয়েকটা স্টেটেও মিলেও সেরকম ক্যাথ ল্যাব। ফলে সেই জন্য আপনারা বুঝতে পারছেন যে নর্থ বেঙ্গলের প্রচুর মানুষ, তখন একটা ট্রেন ছিল যে এখানে পেশেন্ট খারাপ হয়ে গেলে কলকাতায় পাঠিয়ে দেবে,
মানুষ কারণ ডাক্তাররা সব সময় দায়িত্ব নিতে চাইতেন না কারণ সেই রকম ইনফ্রাস্ট্রাকচার ছিল না সেই রকম স্কিল ছিল না সেই রকম নলেজ ছিল আমি সেই সময় আমাদের যত ফিজিশিয়ানস আছে তাদের দিয়ে একটা ফোরাম করি আমরা রেগুলার ডাক্তারদের ট্রেনিং এন্ড টিচিং প্রোগ্রামগুলো করি আমরা বিভিন্ন ধরনের কনফারেন্স করে ডাক্তারদের অনেক বেশি ওয়েল ইকুইপ করি এবং আমার তখন একটা মিশন ছিল যে আমরা এখান থেকে সাউথ বেঙ্গলে কোনো পেশেন্ট পাঠাবো না যা চিকিৎসা হবে শিলিগুড়িতেই হবে এখন যেটা নেই এমন একটা অবস্থা যে কারণ সবার পক্ষে তো যাওয়া সম্ভব না আপনারা দেখবেন কলকাতায় গিয়ে একটা মানুষের চিকিৎসা করতে বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে চিকিৎসা করতে কিন্তু খুব কষ্ট পেতে হয় অনেক রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হয় নর্থ বেঙ্গলে যদি ঠিক ঠিক মতো করে সেই রকম হেলথ সেক্টরটা গ্রো করা যায় তাহলে কিন্তু এখানকার মানুষ অনেক বেশি উপকৃত হবে এবং বিজনেসও হবে এবং আপনারা জানেন যে ফিনান্সের সঙ্গে প্রাইভেট হেলথ সেক্টরটা কিন্তু খুব ইন্টারলিঙ্কড যেমন আপনারা দেখবেন যে দুর্গাপুর যেভাবে এগিয়েছে হেলথ সেক্টরে শিলিগুড়ি নর্থ বেঙ্গল সেভাবে এগোয়নি তার কারণ হচ্ছে যে এখানে হেলথেরও কর্পোরেট লোকজন আছেন তারা জানেন যে একটা কর্পোরেট হসপিটালে মিনিমাম 60% সাপোর্ট কিন্তু কর্পোরেট সেক্টর থেকে আসে সাধারণ মানুষের পকেটের পয়সা দিয়ে একটা বড় হসপিটাল চলে না চলা সম্ভব না সুতরাং এখানে যদি কর্পোরেট হসপিটাল ভালো করে ডেভেলপ করতে হয় তাহলে কিন্তু কর্পোরেট ইন্ডাস্ট্রিকে ভালো করে ডেভেলপ করতে ভালো করে কর্পোরেট ইন্ডাস্ট্রি না ডেভেলপ করলে কিন্তু কর্পোরেট হসপিটাল ডেভেলপ সুতরাং এটা খুব ইন্টারলিঙ্কড এবং আমার মনে হয় শিলিগুড়িতে এখানে যারা আছেন কমলবাবু আছেন আমার খুবই ঘনিষ্ঠ মানুষ এখানে শিলিগুড়িতে ভালো করে কর্পোরেট সেক্টর কর্পোরেট ইন্ডাস্ট্রি ডেভেলপ করানো দরকার তাহলে কিন্তু ভালো ভালো কর্পোরেট হসপিটাল লো কস্ট হসপিটাল মিডিয়াম সাইজড হসপিটাল হবে এবং আই এনভিসাইজ দ্যাট কামিং 30 years 20 years শিলিগুড়িতে এমন হেলথ সেক্টর তৈরি করা সম্ভব যেটা নাকি কলকাতা কেউ ছাড়িয়ে যেতে পারে সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর আই থিঙ্ক সো ইউ ভেরি এক্সট্রিমলি ইন্সপায়ারিং আপনি যেভাবে সুন্দরভাবে বললেন বাট একটা কথা আপনি খুব খাঁটি বলেছেন হেলথ সেক্টরটা এক্সপ্যান্ড করতে গেলে কর্পোরেট সেক্টরটাকে দরকার এবং ইন্টারেস্টিংলি কর্পোরেট সেক্টরটা এক্সপ্যান্ড করতে গেলে সঙ্গে এডুকেশন সেক্টরটাও দরকার সো আমার মনে হয় অল দিস ইন্ডাস্ট্রিজ গো হ্যান্ড ইন হ্যান্ড এবং নর্থ বেঙ্গল অ্যান্ড শিলিগুড়ি আছে হিউজ পোটেনশিয়াল অন দ্যাট আমি আপনার দুজনের কাছে আবার ফেরত আসবো টু আন্ডারস্ট্যান্ড নট ওনলি দ্য পোটেনশিয়াল whether Bangladesh can create an impact on our businesses because they are our neighbors. In fact, we have three countries, Bhutan, Nepal, Bangladesh. So how they can create an opportunity, we will come back to you around the field. So we will shift to you. You have been given your award. So your work is acknowledged everywhere. But we have an interesting mission. We have been নর্থ বেঙ্গলকে মানুষের সেকেন্ড হোম বানাতে এবং আপনি বোধ হয় সেই নিয়ে ভালো সাকসেসও পাচ্ছেন এই সেকেন্ড হোম নর্থ বেঙ্গল এই আইডিয়াটা আপনার কাছে এলো কী করে এবং আপনি এই ইমপ্লিমেন্ট করে এখন রেজাল্টটা কী পাচ্ছেন যদি আমাদের শেয়ার করেন কেন আপনার মনে হলো এটা সেকেন্ড হোম করা যেতে পারে উপস্থিত সকলকে অনেক ধন্যবাদ আচ্ছা নর্থ বেঙ্গলকে সেকেন্ড হোম দেখুন এটা না আমার মনে হয় যে এমন কিছু ইনোভেটিভ আইডিয়া আমি ইন্ট্রোডিউস করেছি এরকম নয় এটা ছিল ইটস ইনবিল্ট কিন্তু আমাদের চোখের সামনে অনেক সময় অনেক কিছু থাকে হয়তো আমরা সেভাবে দেখতে পাই না আর সেকেন্ড হোম বা ভ্যাকেশন হোম এখন তো আমরা শুনছি কান্ট্রি হোমস মেবি মানে নিউ ট্রেন্ড বাট একদমই নতুন নয় আমি বলি আমরা যদি আমাদের বাঙালির পুরনো ইতিহাস দেখি বাগান বাড়ি কথাটার সঙ্গে আমরা খুবই পরিচিত হ্যাঁ বাগান বাড়িটা কী ছিল বেসিক্যালি সেকেন্ড হোম কান্ট্রি হোম মানে যারা তথাকথিত একটু বিত্তশালী লোক হয় সমাজে তাদের একটা দ্বিতীয় বাড়ি থাকতে পারে সেটা শহর থেকে একটু দূরে হয় এটাই হচ্ছে কনসেপ্ট নর্থ বেঙ্গলের একটা অদ্ভুত মজা আছে বেসিক্যালি নর্থ বেঙ্গল বলবো না আমি বলবো দিস ইজ নর্দার্ন পার্ট অফ বেঙ্গল হ্যাঁ ইটস নট নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গলে না কীরকম একটা ভাগাভাগি হয়ে যায় সো এই নর্দার্ন পার্ট অফ দ্য বেঙ্গলে একটা খুব মজা হচ্ছে যে এটা না একটা এপি সেন্টার আপনি যদি খেয়াল করে দেখবেন তিন এই মাত্র আপনি পয়েন্ট আউট করলেন তিনটে ইন্টারন্যাশনাল বর্ডার আছে প্লাস নর্থ বেঙ্গলের এই আপার পোর্শন যদি আমরা দেখি হিউজ ট্যুরিজম ইন্ডাস্ট্রি এখানে একটা ওয়ান অফ দ্য মোস্ট ভাইব্রেন্ট ইন্ডাস্ট্রি
তো এই ট্যুরিজম ইন্ডাস্ট্রিটার এপিসেন্টার কিন্তু আমাদের এই অঞ্চলটা ঘিরে। আর এখান থেকে আপনি ভাবুন, যদি এরকমভাবে ভাবা যায় যে আমার বাড়িটা যেখানে, আমি সকালবেলা একটু ব্রেকফাস্ট করে সারাদিন দার্জিলিং ঘুরে আবার বিকালবেলা বাড়ি ফিরে আসলাম, কত ভালো হতো। দার্জিলিংয়ে সারাদিন ঘুরতে যাই, জাস্ট লাইক আমার বাড়ি কলকাতায়, আমি পার্ক স্ট্রিটে মার্কেটিং ফার্কেটিং করে নিউ মার্কেটে ঘুরে ঠুরে আমার বাড়ি চলে এসেছি। সো এরকম একটা কনসেপ্ট যদি ভাবা যায় কি করা যায়। দেখুন, পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য সত্যি খুব ভালো, কিন্তু এই সিজনটা বেসিক্যালি এই মনসুন অ্যান্ড আদার টাইম, তখন কি হয় যে লাইফ ইন হিলস একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। আমরা একটা উইন্টারে গেলাম, কখন গেলাম, লোক অনেক এনজয় করবে, কিন্তু আমার বাড়ি যখন থাকবে না, আমরা সারা বছর যাতে এনজয় করতে পারি এরকম একটা ডেস্টিনেশন দরকার। সো ওয়াই আই ফাউন্ড দ্য ডুয়ার্স ইজ দ্য বেস্ট প্লেস, অলদো ডুয়ার্সে কখনও এরকম কিছু সম্ভব এরকমভাবে হয়তো কেউ ভাবেনি। আমিও যখন এরকম একটা কিছু মানে এই নর্দার্ন পার্টে প্ল্যান করলাম, আমার অ্যাসোসিয়েটস যারা, তারা প্রত্যেকেই একটু ডিসকারেজই করলো, কেন এখানে লোক আসবে, কেন এখানে তো ঘুরতে আসবে, বাড়ি কেন করবে, আরে ঘোরা কত ভালো ভালো হোটেল আছে, রিসর্ট আছে, সেখানে চলে যাবে, কেন করবে। তা আমার এটার পিছনে কনসেপ্ট এরকম ছিল, এবং যেটা আমি দেখলাম যে হয়তো আমার সঙ্গে বাকি যে আমাদের এন্টার সিস্টেম সেটাও হয়তো সহমত হয়েছে বলেই আজকে আমরা এরকম আরও বড় এক্সপেনশন করতে পারছি। যে নিজের বাড়ির না মজাটা আলাদা, আমরা হতে পারে ফাইভ স্টারে তো অনেকেই থাকি, রিসর্টে থাকি, সব জায়গায় থাকি, যখন নিজের বাড়ি হয় সেটা অ্যাকসেপ্টেন্স অনেক বেটার। আর তার সঙ্গে সঙ্গে জাস্ট আগেই যারা বললেন একদম ঠিক, যে বিজনেসটা সব জায়গায় জড়িত। আমি যখন কোথাও যাচ্ছি, আমি একটা ফাইভ স্টারে দুরাতে 2 লাখ টাকাও খরচা করতে পারি, বাট দ্যাটস এ ডেড ইনভেস্টমেন্ট, এর কোনো আরওআই হয় না। আমি আমার বাড়িতে যখন যাব, আমার বাড়িতে এক্সপেন্সেসটা করব, আমার যেটা লাইফ থেকে নেওয়ার আছে, লাইফকে রিচার্জ করার আছে, সেটাও করব, তার সঙ্গে সঙ্গে ইটস উইল বি অ্যাপ্রিসিয়েট অলসো, আরওআই ইজ দেয়ার। দেন আই ফাউন্ড এরকম নিশ্চয়ই এই যে অফারটা বা এই যে কনসেপ্টটা হয়তো সকলের ভালো লাগবে। অ্যান্ড অনেস্টলি স্পিকিং, ডুয়ার্সের আমরা যে প্রজেক্টটা পান্থ নিবাস, আপনারা অনেকে নাম শুনে থাকবেন, উই লঞ্চ অ্যাট এপ্রিল 2019, দ্য ফার্স্ট হীরা রেজিস্টার্ড প্রজেক্ট ইন ডিস্ট্রিক্ট জলপাইগুড়ি। এরকম বড় হাউজিং, তো তারপর তো 1 বছর প্যান্ডেমিক, প্রায় মোরললেস কাজ বন্ধ, বাট আমরা এই মার্চ 2022 উই হ্যাভ ডেলিভার দ্য ফেজ 1, দ্যাট ইজ মোরললেস 1 ইয়ার বিফোর দ্যাট টাইম। অ্যান্ড হাউ ইটস পসিবল, ইট ওয়াজ পসিবল বিকজ যে এত ওভারওয়েলিং রেসপন্স ছিল, এত রকম, মানে আমি ভেরি অনেস্টলি সেইং দ্যাট আমার প্রজেক্ট ইজ সোল্ড আউট, সো যত লেট আমাদের কনস্ট্রাকশন হবে দিস ইজ মাই লস, দিস ইজ এ বিজনেস পার্ট। সো আমরা 1 বছর ফার্স্ট কনস্ট্রাকশন করে এগেন নাও উই আর এক্সপেন্ডিং মোর, 700 ইউনিটস এখন আছে, এবং এরপরে আমরা আরও 400 বাংলো আনছি। এটার পিছনে না একটা, এটা ছাড়াও, এটা তো বিজনেস পয়েন্ট হয়ে গেল, এটা ছাড়াও আমি যে দেখবেন, আপনি একদম প্রথম যেখান থেকে শুরু করেছিলেন, নর্থ বেঙ্গলের লোক, আপনি খেয়াল করে দেখবেন নর্থ বেঙ্গলে লোক যখন কাউকে কেউ চেনেও না, তুমি বলে সম্বোধন করে, তোমার বাড়ি কোথায়, মানে সে কিন্তু এটা কখনো জাজ করছে না কে কোন গাড়ি থেকে নামছে, আন্তরিকতা। এই যে নর্থ বেঙ্গলের আন্তরিকতা না, অনেক লোককে এখানে উদ্বুদ্ধ করেছে এসে থাকার জন্য। অ্যান্ড আই ফাউন্ড দ্যার ইজ মেনি পিপল, তারা রীতিমতো প্ল্যান করছে যে আমরা না আফটার রিটায়ারমেন্ট উইল শিফট দেয়ার পার্মানেন্টলি। ইভেন উই ফাউন্ড দ্যার ইজ, এখন তো অ্যাসিস্টেড লিভিং একটা খুব বড় ইন্ডাস্ট্রি, অনেক আমাদের মানে ইয়াং ছেলেমেয়ে যারা আছে তারা বিদেশে চলে যাচ্ছে চাকরি সূত্রে, তাদের বাবা মা বয়স্ক, তারা থাকছেন, এবং বাড়িতে থাকলে তাদের একটা চিন্তা থাকে। আপনারা দেখবেন এখন অ্যাসিস্টেড লিভিং একটা নিউ ইন্ডাস্ট্রি যেটা ভীষণভাবে ভীষণ হাই স্পিডে গ্রোথ করছে। অ্যান্ড উই ফাউন্ড দ্য পিপল আর ইন্টারেস্টেড টু পুট দেয়ার ফ্যামিলিজ ইন অ্যাসিস্টেড লিভিং সেক্টর অ্যান্ড ইন বেঙ্গল, কারণ কি নর্থ বেঙ্গলের এই যে একটা জিওগ্রাফিক্যাল লোকেশনাল অ্যাডভান্টেজ যেটা, সেটা তাদের কাছে খুব অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। তো একই প্রজেক্টে উই আর ফাউন্ডিং দ্য পিপল, দে আর ইন্টারেস্টেড,
যারা নিজের বাড়ি করছে, কেউ ইন্টারেস্টেড ফর আর ওয়াই লাইক টাইম শেয়ারিং অ্যান্ড আর্স, তার অপশানও থাকছে, তার সঙ্গে অ্যাসিস্টেড লিভিং। অ্যান্ড অলওয়েজ উই সে যে ইওর হোম ইন এ ফাইভ স্টার রিসর্ট, মানে এখানে তো লোকে আসছে একটা রিসর্টের মতনভাবেই থাকছে, কিন্তু তার সঙ্গে তার ইস এ ইনভেস্টমেন্ট, তার অ্যাসেট থাকছে। এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটাই কোথাও নর্থ বেঙ্গলে স্পেশালি, আমি যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, মানে ডুয়ার্সটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, এত বড় রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট, তারপরেও উই হ্যাভ এগেন উই আর গোয়িং টু লঞ্চ অ্যানাদার 150 crore প্রজেক্ট, হ্যাঁ, দ্য সেকেন্ড প্রজেক্ট। তো এটা করা সম্ভব এই জন্যেই হচ্ছে জিওগ্রাফিক্যাল লোকেশন এবং নর্থ বেঙ্গলের যে চার্মিং, লোক যেভাবে নিচ্ছে এটাই খুব ইম্পর্টেন্ট। ওয়ান্ডারফুল, থ্যাংক ইউ, এটা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন আপনি। আমি কিছু একটা জিনিস অ্যাড করতে চাই আপনার এখান থেকে। এখন যে একটা নতুন কনসেপ্ট আছে না ওয়ার্ক ফ্রম হোম, এবং আমি দেখতে পাচ্ছি প্রচুর আমাদের আইটি ওয়ার্কার যারা বেঙ্গল থেকে বা কলকাতা থেকে বাইরে চলে গিয়েছিল, তারা অনেকে ফেরত এসছে এবং তারা অনেকে তাদের বাড়ি থেকে এখন কাজ করছে। তো প্রবাবলি দে আর স্টিল এমপ্লয়েড ইন ব্যাঙ্গালোর অ্যান্ড হায়দ্রাবাদ, বাট দে হ্যাভ নট গন ব্যাক, দে হ্যাভ স্টেড ব্যাক। এদের একটা সেকশন আছে যারা অনেক সময় ভালো ভালো জায়গায় বেড়াতে গিয়ে সেখান থেকে কাজ করছে, এবং আমি জানি না আপনাদের ওখানে কি ইনফ্রাস্ট্রাকচার আছে, বাট দিস ক্যান বি ওয়ান এরিয়া উইচ ইউ ক্যান থিঙ্ক অফ এক্সপ্লোরিং, ওয়ের আমি হয়তো কলকাতাতেই বসে আছি কিন্তু ক্যান আই কাম অ্যান্ড স্টে হিয়ার ফর 2 months অ্যান্ড স্টিল ওয়ার্ক। আমি ছুটিতে এলাম তা নয়, আমি কাজে এলাম কিন্তু এত সুন্দর একটা এনভায়রনমেন্টে বসে আমি কাজ করছি যে আমার মনটাও ভালো হলো, আমার প্রোডাক্টিভিটিও বেড়ে গেল। সো এইভাবে আমরা ভাবতে পারি, এবং আমি যতদূর শুনেছি আপনার স্টুডিও অ্যাপার্টমেন্ট, সো উইচ ইজ পারফেক্ট ফর দিস অপরচুনিটি। একদম, মানে এখন তো ওয়ার্ক ফ্রম এনিওয়্যার, দ্য কনসেপ্ট ইজ নাও ওয়ার্ক ফ্রম এনিওয়্যার, ইভেন নট ফ্রম ডুয়ার্স, হ্যাঁ, ওয়ার্ক ফ্রম এনিওয়্যার ওয়ার্ক সেশন, নাও দ্য নিউ কনসেপ্ট ইজ দ্য ওয়ার্ক সেশন, মানে কেউ ভ্যাকেশনে গিয়ে নাও দে আর ওয়ার্কিং। সো একটা মেন্টাল স্ট্রেস থেকেও বেরিয়ে আসা, কেন ডেফিনেটলি বাড়ির মধ্যে কাজ করা সারাক্ষণ সেটা একটা চ্যালেঞ্জিং হয়ে যায়, হ্যাঁ, সেখানে এরকমভাবে করা। এই জন্য দেখবেন আমাদের প্রজেক্টটাতে কি আছে, উই স্টার্ট ফ্রম এই টিকিট সাইজ, মানে স্মল স্টুডিও অ্যাপার্টমেন্ট, দেন ইউ ক্যান গো ফর এ লার্জার অ্যাপার্টমেন্টস, ইউ ক্যান গো ফর বাংলোজ, ইউ ক্যান গো ফর লার্জার বাংলোজ, সো অল অপশানস আর দেয়ার। তার সঙ্গে সঙ্গে যেটা সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, যেটা আপনি বললেন যে অল দ্য প্রজেক্টস আর বেসিক্যালি লোডেড উইথ অল ফাইভ স্টার অ্যামেনিটিস অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, উইথ ক্লাব হাউস, উইথ ইন হাউস রেস্টুরেন্ট, হ্যাঁ, উইথ ব্যাঙ্কুয়েটস, হ্যাঁ, কমন ওয়ার্কিং স্পেস, এভরিথিং ইজ দেয়ার। হ্যাঁ, ডেফিনেটলি পিপল আর ইউজিং দিস থিং, এটা একটা বড় অপরচুনিটি। ভেরি গুড, ভেরি গুড, ওয়ান্ডারফুল টু হিয়ার দিস। রাজা, এবার তোমার কাছে আসছি, তুমি তো গোলকিপার, লাস্ট লাইন অফ ডিফেন্স, তাই তোমার কাছে সবার শেষে আসছি। তো আমাকে বলো, এই তুমি যে ফুটবলার, একটা অ্যাসপায়ারিং ফুটবলার, এই ইন্সপিরেশনটা তোমার এলো কার থেকে? হু ওয়াজ ইয়র রোল মডেল? কাকে দেখে তোমার মনে হলো আমি ফুটবল খেলতে চাই, এবং ফুটবল শুধু নয়, আমি তার গোলে খেলতে চাই? কীভাবে এলো এটা তোমার মনে? গুড ইভিনিং টু অল, এ ওয়ার্ম ওয়েলকাম টু এভরিওয়ান। যখন ছোটোবেলা ছিলাম তো পাড়া পাড়াই খেলতাম, দাদাদের দেখে, যারা আমার থেকে সিনিয়ররা ছিল তাদের দেখে, তো তখন থেকেই স্টার্ট করি ফুটবল খেলা। অ্যান্ড খুবই ভালো লাগতো যখন খেলতাম পাড়া পাড়ায় দাদাদের দেখে, সবাইকে দেখে, তো সেখান থেকেই আমার ফুটবল জার্নি স্টার্ট হয়। দেন স্টেপ বাই স্টেপ খেলতে থাকি, দেন তারপরেই যে ভাবলাম যে না, ফুটবলে কিছু করতে পারবো, তো তারপর থেকেই প্রফেশনালের দিকে আস্তে আস্তে স্টার্ট করি। তো তোমার ফুটবলে বা গোলকিপিংয়ে তোমার রোল মডেল কে? আমার গোলকিপারের রোল মডেল হলো আমার ম্যানুয়েল নয়্যার, যে আছে আমার আইডল, খুব ভালো লাগে দ্য ওয়ে হি প্লেড, খুবই মানে খুবই ভালো লাগে। এখনকার মডার্ন ফুটবলে যেভাবে সে খেলে তাকে আমি চেষ্টা করি তার মতো খেলা। আর আমাদের ডোমেস্টিক ফুটবলে কাকে তোমার খুব ভালো লাগে, যাকে তোমার মনে হয় এর মতো আমি হতে চাই? গোলকিপারের মধ্যে অফকোর্স গুরপ্রীত সিং, আমাদের ইন্ডিয়ান গোলকিপার, সবাই জানে, তো সে আমার ইন্সপিরেশন, অ্যান্ড তাকে দেখে আমি অনেক কিছু শিখি, অ্যান্ড আমিও চেষ্টা করি যাতে আগামীকালে সেই জায়গাটা আমি একদিন নিশ্চয়ই ইন্ডিয়া টিমের হয়ে খেলতে পারি। অ্যাবসলিউটলি, তুমি তো নিশ্চয়ই খেলবে, এবং সেদিন আমি সবাইকে বলতে পারবো যে রাজার সাথে একদিন আমি এক স্টেজে বসে কথা বলেছিলাম। আই ওয়ান্ট টু ফিল প্রাউড দ্যাট ডে। থ্যাংক ইউ ভেরি মাচ, আমি আবার আসবো তোমার কাছে, অত সহজে তুমি ছাড় পাবে না আমার থেকে। ওকে মিস্টার মিত্তাল, আই উড লাভ টু নো ফ্রম ইউ, ইউ সি শিলিগুড়ি আর নর্থ বেঙ্গল ইজ ইন এ ভেরি ইন্টারেস্টিং জিওগ্রাফিক্যাল এনভায়রনমেন্ট, লাইক উই হ্যাভ বিন মেনশনিং দেয়ার আর 3 নেবারিং কান্ট্রিজ অ্যান্ড দেয়ার ইজ এ এন্টায়ার নর্থ ইস্ট স্টেট অ্যান্ড অলসো আই থিঙ্ক উই শেয়ার্ড বর্ডার উইথ বিহার টু আ লার্জ এক্সটেন্ট। ডু ইউ থিঙ্ক দিস ইজ এ গুড পোটেনশিয়াল অপরচুনিটি ফর বিজনেস অ্যান্ড ইফ ইয়েস, উইচ আর দ্য এরিয়াস দ্যাট ওয়ান ক্যান লুক ইন টু?
এর মধ্যে ডাউট নেই, অপরচুনিটি তো আছে, পটেন্সিয়ালিটি ভুটান, স্পেশালি ভুটান আর এই বাংলাদেশ থেকে, কিন্তু নর্থ বেঙ্গল থেকে সবথেকে বড় প্রবলেম হচ্ছে নর্থ বেঙ্গলে যারা ইন্ডাস্ট্রিজ আছে এদের কম্পিটিশন করতে হচ্ছে নর্থ ইস্ট থেকে। ওকে, মানে নর্থ বেঙ্গল যে থ্রি কান্ট্রিজ থেকে মানে আছে তার সঙ্গে সঙ্গে বর্ডার এরিয়ার মধ্যে নর্থ ইস্ট স্টেটগুলো আছে। তো নর্থ ইস্ট স্টেট থাকার জন্য কি আছে কি ওখানে সেন্ট্রাল থেকে অনেক সাবসিডি যায়, কেউ একটা লোক দার্জিলিংয়ে করলে পরে ওর নোকসান আছে, ওই সেম ইন্ডাস্ট্রি যদি সিকিমে করে তো মতলব অনেক কিছু সাবসিডি বা এসব কিছু পেয়ে যাচ্ছে, বা আজকে কুচবিহারের মধ্যে করতে গেলে, কিন্তু কুচবিহার যেরকম কিছু কিছু এরিয়াতে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টটা ভি যেরকম কুচবিহার কেউ ইন্ডাস্ট্রিজ করতে গেলে 50% ইনসেন্টিভটা পাবে। তো আমাদের স্টেট গভর্নমেন্ট ভি চেষ্টা করছে এট পার করার জন্য, তো যা আছে কিন্তু স্টিল অপরচুনিটি আছে। আর এখানে কি আছে, এখানে বড় ইন্ডাস্ট্রিজগুলো আসতে পারবে না, কারণ হচ্ছে এখানে কোনো ওই ধরনের র মেটেরিয়াল নেই কি এখানে কিছু বড় ইন্ডাস্ট্রিজ একটা করা যেতে পারে। এখানে যাই আছে ওটাকে এখন বলতে গেলে একটা স্পেসিফাইড আইটেমগুলো করে নিতে হবে, যেরকম মানে কাল্টিভেশন আছে যদি আছে তাহলে ওর মধ্যে ভি যা প্রয়োজন আছে একটা পার্টিকুলার এরিয়া, সাপোজ দার্জিলিং হিল এরিয়ার মধ্যে মেডিকেল প্লান্টের জন্য বা অনেক কিছু আবাকাডা হলো বা চেস্টনাট হলো বা এইসব টাইপের ক্যাপসিকাম হলো, এখন করছে লোকজন করছে ভি। ওর যেরকম আমাদের ডোয়ার্স এরিয়াতে ওই ফুলকপি হচ্ছে তার জায়গায় ব্রকোলি করলে বা কিছু কিছু এই যত আমাদের সো কল্ড ইংলিশ ভেজিটেবল যদি করা যায়, কেন এখন মার্কেটিংয়ের জন্য অভাব নাই, এখন এই ই কমার্স এইসব হওয়ার জন্য বা এইসব অ্যামাজন এইসব হলে পরে ডাইরেক্টলি ওরা পিক আপ করবে, ওর আপনাকে আর এইসবের রিকোয়ারমেন্ট আপনাকে এক্সপোর্ট ভি করতে হবে না, অল ওভার ইন্ডিয়ার মধ্যে যত ভি এখন ফ্রেশ রিলায়েন্স ফ্রেশ হলো সো মেনি মানে এই শপসগুলো আছে ওরা ডাইরেক্টলি পারচেস করতে পারে, মানে তো যেরকম কাল্টি মানে এগ্রিকালচারের মধ্যে হলো ওই হিসাবে মানে ইন্ডাস্ট্রি আইটিতে আছে। আইটিতে আপনি দেখবেন এখানে মানে পুরো নর্থ বেঙ্গলের মধ্যে মানে ভালো ছেলেমেয়েরা গুড মানে ইংলিশ স্পিকিং ছেলেমেয়েটা পাওয়া যাবে, যা একটা সাউথ ইন্ডিয়ার মধ্যে একটা থাকে না তার থেকে অনেক বেশি ভালো প্রনাউন্সিয়েশন সাইডে দেখলে পরে নর্থ বেঙ্গলের মধ্যে আপনি করতে পারেন। তো নর্থ বেঙ্গলে এটা করার জন্য যেরকম উনি বললেন কি আইটি মানে আপনি যেরকম বললেন কি একটা প্রথমে একটা করেছিলেন, তো ওই সময় যদি এসব অপরচুনিটি পায় তো এইসব সেক্টরের মধ্যে বা ট্যুরিজমের মধ্যে আছে, ট্যুরিজম যেরকম টি ট্যুরিজম করা হলো ওই হিসাবে আমাদের ডাক্তার যদি এখানে মেডিকেল ট্যুরিজম ভি যদি করা যেতে পারে। করেক্ট, যেরকম আমি একটা দেখেছি, আমি কিছুদিন আগে ওই অমৃতসরে গিয়েছিলাম, তো অমৃতসরের মধ্যে প্রচুর আই স্পেশালিস্ট ডাক্তাররা আছে, নার্সিংহোম আছে। আমি বললাম কী ব্যাপার এখানকার লোকজনে শুধু আই স্পেশালিস্ট ওদের এটা কিসের জন্য, তখন ওরা বললো কি ইউরোপ থেকে ইউএস থেকে ওরা রিলিজিয়াস ট্যুরিজম করছে, কি লোকজনকে ওখান থেকে নিয়ে আসছে, ওদের মানে ওই বাইরে অনেক মানে নম্বর ভি আসে না, খরচা ভি বেশি আছে আই মানে ক্যাটারের বা এইসব অপারেশনের জন্য, ওরা এখানে আসছে গোল্ডেন টেম্পলের মধ্যে প্লাস এই রিলিজিয়াস ভি করছে প্লাস ওই নিজের ট্রিটমেন্টটা করে চলে যাচ্ছে। তো এই হিসাবে আমাদের এখানে নর্থ বেঙ্গলের মধ্যে মানে ট্যুরিজম উইথ মেডিকেল ট্যুরিজম ভি করা যেতে পারে। সো সার্ভিস সেক্টর ক্যান বি আ বিগ অপরচুনিটি, এখানে হেলথ কেয়ার, এডুকেশন, আইটি ইন্ডাস্ট্রি ইত্যাদি। হেলথ কেয়ার এডুকেশন যাচ্ছিল, এডুকেশনের জন্য কোনো মানে আমাদের নর্থ বেঙ্গল কোনো টাইমে দার্জিলিং, কার্সিয়াং এসব নাম করা স্কুল কলেজগুলো ছিল, ছিল তো ওটা যেরকম তার জন্য আমাদের সত্যম দাবি একটা অনেক করেছেন ওর বা যা আছে অপরচুনিটি। আদারওয়াইজ এখানকার যাবি আপনি দেখবেন এই বাচ্চারা যারা নর্থ বেঙ্গল থেকে বাইরে, আগে কী ছিল কি বাইরে চাকরি পেলে পরে কেউ বাড়ি ছাড়তো না, এখন উল্টো হয়ে গিয়েছে, আপনি যে কোনো আমাদের বেঙ্গলি মানে মিডল ক্লাস ফ্যামিলিতে বা ওরা বাচ্চারা এখন এখানে থাকতে চাচ্ছে না, ওরা বাইরে যেতে যাচ্ছে। তো এইসব মধ্যে এডুকেশনটা তো অনেক বড় একটা। হোয়াট অ্যাবাউট ইনফ্রাস্ট্রাকচার, মানে এটাও আমি শুনছি যে বিকজ অফ ই কমার্স সেটা এখন আমাদের জীবনে একটা অঙ্গ হয়ে উঠেছে, লট অফ আইটেম হ্যাজ টু বি ডেলিভার্ড। সো আমি বাড়ি থেকে অর্ডার দিলাম, এবার জিনিসটা আমার কাছে ডেলিভারি করতে হবে। সো এই ডেলিভারি করার জন্য বড় বড় কোম্পানিগুলো লজিস্টিক হাব ক্রিয়েট করছে, যেখান থেকে মালগুলো তারা স্টোর করছে, করে ডিস্ট্রিবিউট করছে, এবং তার জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার দরকার, ভালো রাস্তা দরকার।
স্টোরেজ গোডাউন ইত্যাদি দরকার, এই পোটেনশিয়াল কতটা? আমার তো মনে হয় এখানে ভালো পোটেনশিয়াল আছে। পোটেনশিয়াল ভালো আছে ওর হচ্ছে, আপনি দেখবেন অনেক এই লাস্ট 4-5 বছরের মধ্যে প্রচুর এখানে ওয়ার হাউসেজ হয়েছে, লজিস্টিক পার্ক টাইপে হয়েছে, প্লাস এখন একটা গভর্নমেন্ট বি স্কিম আছে একটা বড় লজিস্টিক হাব করবে, তো এটা অপরচুনিটি আছে আমাদের। এবং আমি তো দেখছি রাস্তাঘাট প্রচুর চওড়া হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, তো ইনফ্রাস্ট্রাকচারের কাজ কম, ইনফ্রাস্ট্রাকচার অনেক কাজ হয়েছে এখানে। আপনার শুনতে মানে মানে ভালো লাগবে কি যত মেডিকেলের জন্য এই যে ওষুধের জন্য একটা অনেক বড় বড় ওয়ার হাউসগুলো আছে যে সিকিমের মধ্যে তৈরি হচ্ছে, কিন্তু ওরা স্টোর বা এখান থেকে ডেলিভারি সব কিছু করছে। ওকে, থ্যাংক ইউ ডক্টর চক্রবর্তী। অনেকটা এই লাইনেই আমি আপনাকে জানতে চাই যে পোটেনশিয়াল সাংঘাতিক, এবং যেটা আপনি ইন্ডিকেট করলেন যে এখানে যতটা হাসপাতাল দরকার তত নেই, মানে অনেক প্রয়োজন আমাদের আছে, বাট অ্যাট দ্য সেম টাইম ইউ পয়েন্টেড আউট দ্যাট দেয়ার আর নট সো মেনি ইন্ডাস্ট্রিজ টু সাপোর্ট দি হেলথ কেয়ার সেক্টর। দুটো প্রশ্ন আমার ছিল আপনার কাছে, একটা হচ্ছে যে ইজ বাংলাদেশ আ পোটেনশিয়াল অপরচুনিটি, মানে মেডিকেল ট্যুরিজম যে নিয়ে আমরা আলোচনা করছি, ক্যান উই গেট ইউনো পেশেন্টস ফ্রম বাংলাদেশ, ইজ দ্যাট অ্যান অপরচুনিটি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেহেতু ইন্ডাস্ট্রি নেই, হোয়াট ইজ দ্য ওয়ে আউট, কীভাবে আমরা এখানে হেলথ কেয়ারের অপরচুনিটি বাড়াতে পারি? আর দেনি থটস অন দ্যাট। কল্যাণবাবু, যেটা আমি বলতে চাই যে আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন যে বাংলা আমাদের দুটো ট্রেন্ডের কথা আমি বলবো। একটা ট্রেন্ড হচ্ছে যে আপনারা যে কোনো যদি সাউথ ইন্ডিয়ার কোনো হসপিটালে যান, সে অ্যাপেলো চেন্নাই হোক, হায়দ্রাবাদ হোক, একটা মেজর নাম্বার অফ পিপুল আর কামিং ফ্রম নর্থ বেঙ্গল অ্যান্ড বেঙ্গল অ্যান্ড অলসো দ্য নর্থ ইস্ট। ইনফ্যাক্ট এটা এতটাই বেশি যে ওই সমস্ত জায়গায় বাঙালিদের জন্য কাউন্টার খোলা আছে এবং বাঙালিদের সাথে যাতে কথাবার্তা বলা যায় সেই জন্য লোক আছে। প্রথম কথা হচ্ছে এই ট্রেনটা কেন, এক। দু নম্বর হচ্ছে আপনারা যদি কলকাতার হসপিটালগুলো দেখেন ভালো করে, যে কর্পোরেট হসপিটালগুলো আছে, তাদের মধ্যে একটা মেজর নাম্বার অফ পেশেন্ট বাংলাদেশ থেকে আসে, অনেক পেশেন্ট, প্রায় অ্যারাউন্ড 30-40% পেশেন্ট বাংলাদেশ থেকে আসে, তারা কলকাতাতে ট্রিটমেন্ট করে বাংলাদেশ আবার বাংলাদেশে ফিরে যায়। অথচ শিলিগুড়ি বা নর্থ বেঙ্গলের মতো জায়গা যেখানে নাকি বাংলাদেশের এত ইন্টিগ্রেটেড বর্ডার আছে, যে বর্ডারটা ওপেনও হয়ে গেছে এবং শিলিগুড়ি থেকে বাংলাদেশে ট্রেন চলাচল ব্যবস্থা চালু হয়েছে, বাংলাদেশের যদি আপনি স্বাস্থ্য ব্যবস্থা দেখেন তাহলে দেখবেন যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার কিছু কিছু যেমন উন্নত হয়েছে, কিন্তু ভারতবর্ষের স্বাস্থ্য ব্যবস্থা তার তুলনায় অনেক বেশি এগিয়ে গেছে, বিশেষ করে টার্শিয়ারি কেয়ার সেক্টর। সেই জন্য টার্শিয়ারি কেয়ার সেক্টর যেমন ধরুন বড় বড় অপারেশান, ট্রান্সপ্লান্ট, কার্ডিয়াক অপারেশান, এগুলোতে বাংলাদেশের মানুষরা কিন্তু ইন্ডিয়ার উপরে নির্ভরশীল। ডায়াবেটিসের বড় বড় হসপিটাল বাংলাদেশে আছে কিন্তু তাও প্রচুর ডায়াবেটিক পেশেন্ট কিন্তু আসে, এবং ইনফ্যাক্ট আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে আমি বাংলাদেশের বেশ কিছু পেশেন্ট আমার কাছে আসে, রেগুলার তারা চিকিৎসা করেন এবং করে তারপরে চলে যান। যেমন আপনারা জানেন যে শিলিগুড়ির হেলথ কেয়ার সেক্টরটা বা নর্থ বেঙ্গলের হেলথ কেয়ার সেক্টরটা আমি বলবো বেশ খানিকটাই সাপোর্টেড বাই সিকিম, সাপোর্টেড বাই হিলস, তাদের মানুষরা এখানে এসে চিকিৎসা করিয়ে চলে যায়। এখন নর্থ বেঙ্গলকে কিন্তু এই অপরচুনিটিটা কিন্তু ভালোভাবে ইউটিলাইজ করা যেতে পারে, এবং এখানে যদি ভালো ভালো টার্শিয়ারি কেয়ার হসপিটাল হয় এবং আমরা যদি সেই হসপিটালগুলো ভালো করে যদি তাদের ইনফ্রাস্ট্রাকচারটাকে ফোকাস করতে পারে এবং বাংলাদেশের মানুষ এবং অন্যান্য বিশেষ করে নেপাল, সিকিম, ভুটানের মানুষ, তারা যদি এটার উপরে ফেথ তাদের তৈরি হয়, ট্রাস্ট তৈরি হয়, সেই ট্রাস্ট বিল্ড করাটা খুব জরুরি। আজকে দেখুন একটা মানুষ অ্যাপেলো চলে যাচ্ছে, AIG চলে যাচ্ছে, অন্যান্য হসপিটাল সাউথ ইন্ডিয়ায় চলে যাচ্ছে, তার কারণ হচ্ছে তারা মনে করে যে এখানে যে হেলথ কেয়ার ফেসিলিটি আছে, যে ডাক্তারদের যে স্কিল আছে, দ্য নলেজ আছে, ওখানে তার চেয়ে বেশি আছে। কিন্তু আমি সারা ভারতবর্ষে ঘুরি এবং আমার আমি যেহেতু APR গভর্নিং বডি মেম্বার, আমাদের
একটা কনফারেন্সও চলছে এখন মন্টানা ভিস্তাতে, প্রায় 100 ডাক্তার কলকাতা থেকে এসেছেন। ফলে আমি সারা ভারতবর্ষের হেলথ কেয়ার সেক্টরটাকে দেখি এবং তাতে আমি দেখেছি যে আমাদের নর্থ বেঙ্গলের ডাক্তার এবং বাংলার ডাক্তার কোনো অংশে কম। এটা একটা পারসেপশন। প্রত্যেকটা হসপিটালে, সাউথ ইন্ডিয়ার এবং নর্থ ইন্ডিয়ার হসপিটালে গিয়ে দেখবেন প্রত্যেকটা হসপিটালের কিছু না কিছু স্টলওয়ার্ড ডাক্তার বাঙালি। কিন্তু তারা কেন এখান থেকে ওখানে চলে যাচ্ছেন, তার কারণ হচ্ছে তারা এখানে ইনফ্রাস্ট্রাকচারটা পাচ্ছেন না সেই কাজটা করার। ফলে যদি আমরা সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করতে পারি, দ্যাট উড বি সাপোর্টেড বাই এডুকেশন এবং ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, তাহলে কিন্তু যাবে না, বাইরে যাবে না। যেমন ধরুন আমি বলতে পারি যে সিম্পল ল্যাপারোস্কোপিক সার্জারির কথা বলছি, গল ব্লাডার ল্যাপারোস্কোপিক সার্জারি, যখন ইট ইজ নাথিং এ পিনাটস এখন টুডে সবাই জানে, কিন্তু 2001-2 সালের কথা বলছি, তখন শিলিগুড়িতে ল্যাপারোস্কোপিক সার্জারিয়ান কেউ ছিল না। তখন ডক্টর উগালে বলে একজন সার্জন শিলিগুড়িতে আসতেন, উনি এসে একদিন মাসে দুদিন তিন দিন অ্যাপয়েন্টমেন্ট থাকতো, 30-35টা অপারেশন করে উনি চলে। তখন কেউ ভাবতেই পারতো না যে শিলিগুড়িতে ল্যাপারোস্কোপিক সার্জারি কেউ করতে পারে, এবং তখন কেউ যদি চাইতেন যার অ্যাফোর্ডেবিলিটি আছে, তিনি কিন্তু এখানে ওনাকে না দেখিয়ে বাইরের কোথাও গিয়ে ল্যাপারোস্কোপিক সার্জারি করে চলে আসতেন। আর যাদের অ্যাফোর্ডেবিলিটি নেই তারা গভর্নমেন্ট হসপিটাল হোক, প্রাইভেটে হাতে কেটে যেমন গল ব্লাডার অপারেশন হয় সেরকম। আজকে আপনি 20 বছরের মধ্যে চিত্রটা কিন্তু একদম পাল্টে গেছে। আমরা যখন কোনো পেশেন্টের গল ব্লাডার হয়, স্টোন হয়, তাকে যখন বলি যে কোনো কারণে এখনও ইন্ডিকেশন আছে হাতে কেটে, ডাক্তারবাবু হাতে কেটে অপারেশন অসম্ভব, আমি তো করাবই না, ফুটো করে অপারেশন হবে কি না বলুন। এবং ল্যাপারোস্কোপিক সার্জারি এখন এমন যে সমস্ত শিলিগুড়িতে প্রত্যেকটা ছোট ছোট নার্সিংহোমে ল্যাপারোস্কোপিক সার্জারি হবে। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো একটা স্কিল বা নলেজ সেটাকে যদি ঠিক ঠিক মতো দেব, আজকে গল ব্লাডার অপারেশন করার জন্য আগে 90% মানুষ চলে যেত বাইরে ল্যাপারোস্কোপিক সার্জারির জন্য, এখন হার্ডলি 2-3% মানুষ বাইরে যায় গল ব্লাডার অপারেশন, এখানে অপারেশন হয়। এবং আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির একটা উদ্যোগ হচ্ছে যে যতটা সম্ভব এই বাংলাতে যত চিকিৎসা করানো যায়, তার কারণ হচ্ছে অ্যাটলিস্ট একটা জিনিস উনি বুঝেছেন, যেটা হচ্ছে যে এখানকার মানে পেশেন্ট যদি এইখানে 2 লাখ টাকা খরচা না করে অ্যাপেলোতে গিয়ে 2 লাখ টাকা খরচা করে চেন্নাইয়ে, বা অন্য কোথাও গিয়ে অপারেশনের জন্য 2 লাখ টাকা খরচা করে আসে, এটা কিন্তু বাংলার রেভিনিউ লস। সুতরাং এই লসটাকে যদি আমরা এরকম ছোট্ট ছোট্ট মাইক্রো রেভিনিউ লসগুলোকে আমরা যদি আটকাতে পারি, এখানে যদি এই টাকাটাই যদি এখানেই ব্যবহৃত হয়, এই টাকাটার যে রেভিনিউটা কিন্তু বাংলায় থেকে যাবে। আজকে হেলথ কেয়ার সেক্টর কিন্তু অনেকটা রেভিনিউ দিতে পারে যদি সমস্ত স্কিল ইনফ্রাস্ট্রাকচারের এই বাংলায় তৈরি, সেই জন্য এটা একটা উদ্যোগ নেওয়া খুব জরুরি। এক্সেলেন্ট, আই থিঙ্ক আপনি একদম ঠিক কথা বলেছেন, এবং ইয়েস ইটস অ্যান অপরচুনিটি ওয়ের এই পেশেন্টদের আমাদের এখানেই ট্রিট করাতে হবে, অ্যান্ড উই শুড হেড ইন দ্যাট ডিরেকশন, অ্যান্ড দ্য কাইন্ড অফ সাজেশনস ইউ হ্যাভ গিভেন আর ইমেন্সলি ইম্পর্ট্যান্ট অ্যান্ড ভ্যালুয়েবল। থ্যাংক ইউ স্যার ফর দ্যাট। মানববাবু, আমি আপনার কাছে আসছি, আমরা এবার ক্লোজিংয়ে থেকে চলে আসছি, আর বেশি সময় নেই হাতে। আমি আপনার পরবর্তী লক্ষ্য নর্থ বেঙ্গল সম্বন্ধে কোনো চিন্তাভাবনা আছে কি না সেটা জানতে চাই, কারণ একটা কথা আমি সবাইকে জানাতে চাই। আপনারা কি জানেন পৃথিবীর কোন ইন্ডাস্ট্রি ইজ দ্য বিগেস্ট এমপ্লয়ার, মানে কোন বিজনেসে সবচেয়ে বেশি এমপ্লয়মেন্ট জেনারেট হয় এবং সেলফ এমপ্লয়মেন্ট বা কোম্পানিতে কাজ করা, কোন ইন্ডাস্ট্রিতে? ইট ইজ ট্যুরিজম। ট্যুরিজম হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, যেখানে সবচেয়ে বেশি মানুষের জীবিকা ডিপেন্ড করে থাকে, আর আমরা বসে আছি ওই ট্যুরিজমের হটস্পটে, এবং সেটা এতটাই অপরচুনিটি, যেটা উনি বলেছেন যে ওনার বিশাল সংখ্যক ক্রেতা তারা কিন্তু এই জায়গাটা টানে দৌড়ে আসে, তারা এখানে থাকে না। তো সেই পরিপ্রেক্ষিতে আপনার পরবর্তী লক্ষ্য নর্থ বেঙ্গল নিয়ে কী আছে একটু যদি আমাদের বলতে পারেন। দেখুন, নর্থ বেঙ্গল যেরকম মিস্টার মিত্তাল শুরু করেছিলেন যে এই কথা থেকে, যে লাস্ট 10 বছরে
এই শিলিগুড়ি অনওয়ার্ড এই এন্টায়ার ইকোনমি হ্যাজ ডেভেলপড এ লট। মানে এটা আমি বলতে পারি যে লাস্ট 10-12 বছরে এই নর্থ বেঙ্গলের আদার পার্টে, বেঙ্গলের আদার পার্টির উপর যে ডিপেন্ডেন্সি সেটা অনেকটা কমেছে, মানে অনেক সাবালক হয়েছে বলতে পারেন, নাবালক থেকে অনেক সাবালক। আপনি যদি মানে আমি যখন এই এখান থেকে যাতায়াত করি সবসময় শিলিগুড়ি শহরটা যদি দেখবেন, লাস্ট 10 বছরে যেরকম মল তৈরি হয়েছে, এটা এই মলগুলো না একটা অদ্ভুত ডিফারেন্স আছে উইথ আমাদের কলকাতা বা কান্ট্রিজ আদার মলের থেকে। এই মলগুলো দেখবেন কোনোটাই হয়তো যে খুব বড়, খুব ল্যাবিশ এরকম নয়, বাট ভেরি প্র্যাকটিক্যাল। এভরি মল, এভরি স্কোয়ার ফিট ইজ অকুপাইড। আই নেভার ফাউন্ড যে মলে এনি পোর্শন অফ দ্য মল ইজ ক্লোজড, বাট আই ক্যান সি দ্য মেনি বিগেস্ট মল ইন ইন্ডিয়া যার অনেক 30% স্পেস অলওয়েজ ভ্যাকেন্ট থাকে, বাট ইউ উইল নেভার ফাইন্ড অ্যা সিঙ্গেল স্কোয়ার ফিট ইজ ভ্যাকেন্ট ইন শিলিগুড়ি। শিলিগুড়িতে কী আছে, একটা ট্রেডিং মার্কেট তো ডেফিনেটলি খুব বড়ো আছে, একটা ট্রেডিং অপরচুনিটি অনেক বেটার শিলিগুড়িতে, ট্রেডিং বিজনেস ইজ অলওয়েজ ভেরি গুড। তার সঙ্গে ট্যুরিজম, তো এটা আপনি যা বললেন ট্যুরিজমের হটস্পট, তার সঙ্গে MSME ইন্ডাস্ট্রি যেগুলো এখন অনেক ডেভেলপ করেছে লাস্ট 10 ইয়ার্সে, অনেক এখন এখন অনেক মেটেরিয়াল এখানে পাওয়া যায় যেটা আগে কিন্তু কলকাতার উপর ডিপেন্ডেন্ট ছিল, কলকাতা থেকে আসতো এখানে এসে ট্রেড হতো। বাট আমি দেখেছি লাস্ট 5-7 বছরে অনেক এখানে MSME ইন্ডাস্ট্রি হয়েছে যেগুলো এখানেই ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং এখান থেকেই সাপ্লাই হচ্ছে, ইভেন কিছু প্রোডাক্ট উল্টো এখান থেকে তৈরি হয়ে আমরা কলকাতায় পাচ্ছি, যেটা কলকাতাতে জেনারেলি দিল্লি বা বম্বে থেকে আসতো। তো এই যে মানে দিল্লি বম্বের বদলে এখন এখান থেকে যাচ্ছে, এখানে হচ্ছে, আমি দু তিনটে ইন্ডাস্ট্রিকে ভালো করে জানি। সো এই যে একটা চেঞ্জ, ওভারঅল চেঞ্জ হয়েছে শিলিগুড়ির, ডিপেন্ডেন্সি অনেক কমে গেছে সাউদার্ন পার্টের উপরে, তো এটাতে একটা ইকোনমিক্যাল চেঞ্জ তো অবশ্যই খুব বড় হয়েছে। তার সাথে সাথে যেটা হয়েছে যে শিলিগুড়িতে ধরুন আমি লাস্ট 4 বছর আগে এখানে ইনভেস্টমেন্ট চালু করেছি, এরকম কিন্তু আমি আমার বন্ধুবান্ধবদের মধ্যে অনেককে পেয়েছি যারা ইন ডিফারেন্ট আদার সেক্টরেও ইনভেস্টমেন্ট করেছে। সো ইনভেস্টমেন্ট অপরচুনিটি ডেফিনেটলি শিলিগুড়ি অ্যান্ড অনওয়ার্ডস অনেক বেড়েছে, এবং এই অপরচুনিটিটাতে এইখানকার লোকাল যারা রয়েছে, লোকাল রেসিডেন্ট যারা আছে, তারা তো আর বেনিফিট পাচ্ছেই, এখানে এমপ্লয়মেন্টসই অনেক লোকাল জেনারেট করছে। তো এবং কামিং ডেজে ডেফিনেটলি আমারও যা প্রপোজাল আছে এবং আমাদের অ্যাসোসিয়েটসের যা প্রপোজাল আছে, অনেক বড় এখানে আরও ইনভেস্টমেন্ট হতে চলেছে, এবং এর প্রপোজাল তো ডেফিনেটলি গভর্নমেন্টের সাপোর্ট তো খুব আছে, গভর্নমেন্ট খুব স্পেশাল টেক কেয়ার করছে নর্থ বেঙ্গলকে, তো সেটা অনেক বেটার হবে এবং সেটা সকলের জন্য, শিলিগুড়ি শহর, শিলিগুড়ি অ্যান্ড অনওয়ার্ড এন্টায়ার পার্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টটাও, কারণ এখন তো এখানে হাইকোর্টের বেঞ্চও বসে গেছে। সো আর এখন ডিপেন্ডেন্সি শুধুমাত্র ইকোনমিক্যাল নয়, বাকি সব দিকেও কমে গেছে। সো সেলফ ডিপেন্ডেন্ট এরিয়া, অনেক বেটার ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কামিং ডেজে হতে চলেছে। থ্যাংক ইউ ভেরি মাচ। রাজা, তোমার কাছে আসছি ভাই, তুমি তো একজন খেলোয়াড় এবং আমি শিওর তোমার প্রচুর বন্ধুবান্ধব আছে যারাও ব্যাটিং স্পোর্টসম্যান, খেলাধুলো ভালোবাসে। তোমার কি কোনো মনে হয়েছে যে শিলিগুড়িতে বা এই নর্থ বেঙ্গল অঞ্চলে আরও কিছু স্পোর্টিং একাডেমি, আরও একটু ইনফ্রাস্ট্রাকচার হলে আরও ভালো হতো, তাহলে আরও প্লেয়ার আমরা পেতাম এই অঞ্চল থেকে? ডেফিনেটলি আমাদের এখানে নর্থ বেঙ্গলে অনেকই ট্যালেন্টেড প্লেয়ার আছে, বাট আমাদের সেই প্ল্যাটফর্মটা নেই, একাডেমি সবই আছে, শুধু আমাদের সেই প্ল্যাটফর্মটা নেই যার জন্য আমরা আমাদের ট্যালেন্টটাকে শো করতে পারি না। আমাদের এখানে অনেক ভালো ভালো ছেলে আছে, অনেক ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়াররা আছে যারা জাস্ট বিকজ অফ প্ল্যাটফর্ম, যার জন্য আমাদের মানে তুমি বলতে চাইছো, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট তুমি রেজ করেছো, মানে এই ট্যালেন্টটা অনেক সময় স্পট হচ্ছে না বা তারা সে সুযোগটা পাচ্ছে না, যেরকম টুর্নামেন্ট যতটা হওয়া দরকার আমাদের নর্থ বেঙ্গলে সেরকম খুব একটা হয় না। তো যত টুর্নামেন্ট হবে তো ছেলেরা তত নিজের ট্যালেন্টকে শো করতে পারবে ইচ অ্যান্ড এভরি টুর্নামেন্টে, তো এই জিনিসটা একটু যদি হয় তো আরও বেটার হবে। তবে যে রেটে এখান থেকে খেলোয়াড় উঠে আসছে, আমার মনে হয় ফোকাসটা ক্রমশ এদিকে আসতে আরম্ভ করবে, এবং হয়তো এই তোমরা যারা এই ভালো খেলছো তোমরা নজরগুলো কাটবে এবং তাতে তোমাদের পরের জেনারেশনের হয়তো উপকার হতে পারে। একদমই তাই, ছোট থেকে যারা খেলছে এখন আমাদের দেখেও তারা ইন্সপায়ার হবে। তোমার উপর কিন্তু একটা দায়িত্ব রইলো,
কারণ তুমি ভালো খেললে কিন্তু ফোকাসটা দিকে আসবে, তাতে আরো ছেলেমেয়েরা সুযোগ পাবে। রাইট রাইট, ঠিক আছে, থ্যাংক ইউ, খুব খুব ইউ ওয়ান্ডারফুল তোমার, আই উইশ ইউ অল দ্য বেস্ট। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। এবং আমি ওয়েট করে থাকবো যেদিন তুমি ভারতের জার্সি গায়ে নামবে, উই অল উইল ফিল প্রাউড that today that you are playing for India. Thank you very much for that. I have come to the end of it, just ekta kore comment ami shop panelist er kach theke jante chai. Mr. Mittal, why don't I start from you? One sentence that you want to communicate to the audience which will inspire them to do business here and take this place to the next height, just one sentence, apnar jibon theke, apnar upolobdhi theke, apnar experience theke, something that will inspire them. Ami prottekkei eki proshno korbo aki jodi keu peacefully business korte chay tale North Bengal e welcome. Fantastic. I think every businessman wants peace, and I think you are saying that that is prevailing here, so which is a great thing. Wonderful. Thank you, sir. Dr. Chakraborty, ekta sentence which will inspire people, tara ashbe, tara ei khankar doctor der por bhorsha korbe, ekhane eshe hospital toiri korbe, ekhankar chikitsar por bishwash rakhbe. যদি কেউ দূষণ মুক্ত চিকিৎসা চায় তাহলে নর্থ বেঙ্গল ডেস্টিনেশন। ভেরি ইন্সপায়ারিং, থ্যাংক ইউ। মানব বাবু, একটা সেন্টেন্স যাতে পশ্চিমবাংলার নানান প্রান্ত থেকে, ভারতবর্ষের নানান প্রান্ত থেকে ইন্সপায়ার্ড হয়ে লোকে এখানে দৌড়ে আসবে ব্যবসা করার জন্য। আমি তো বলবো, কাম টু দ্য সুইটেস্ট পার্ট অফ দ্য বেঙ্গল, রিচার্জ ইউর সেলফ অ্যান্ড ইউর ইকোনমিক্স। মানে দ্য সুইটেস্ট পার্ট, ইটস দ্য হার্ট অফ বেঙ্গল, দ্য সুইটেস্ট পার্ট অফ বেঙ্গল। থ্যাংক ইউ, ওয়ান্ডারফুল। রাজা, একটা সেন্টেন্স তোমার কাছে শুনতে চাই যাতে এখানকার খেলোয়াড় আরও ইন্সপায়ার্ড হবে, তারা আরও আমাদের দেশের হয়ে লড়াই করবে এবং আমরা বলবো নর্থ বেঙ্গল হচ্ছে খেলাধুলোর পীঠস্থান, বলো। জাস্ট কিপ সাপোর্টিং আস, আর আমরা আমাদের বেস্টটা দেবো যাতে আমাদের নর্থ বেঙ্গলকে আরও প্রাউড ফিল করতে পারে আরও ভালো বেটার প্ল্যাটফর্মে গিয়ে। ফ্যান্টাস্টিক, দ্যাটস লাইক এ স্পোর্টসম্যান। আপনি কিছু বলবেন প্লিজ? রিগার্ডিং ফুটবল, আমরা একটা মোহনবাগানের সঙ্গে, ক্লাবের সঙ্গে জয়েন্টলি একটা একাডেমি করেছিলাম, মানে 14-15 বছর আগে, যে কোনো হ্যাঁ তো তারপরে ওটা যে কোনো না, আবার আমরা চেষ্টা করছি ওটা একাডেমিটা চালু করার জন্য, যাতে এখন মানে যাতে আমরা আরও রাজার মতো খেলোয়াড়কে তুলে আনতে পারি। দ্যাটস ফ্যান্টাস্টিক, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। আই থ্যাংক মাই প্যানালিস্ট ফর মেকিং ইট সো লাইভলি। ইন্টার প্যানেল ডিসকাশন হলো না, এটা খুব আড্ডা হলো, অ্যান্ড আই থিঙ্ক আই এনজয়েড দ্যাট, আই এম শিওর অল অফ ইউ এনজয়েড দ্যাট, অ্যান্ড ইউনো আই এম থ্যাঙ্কফুল টু ইচ ওয়ান অফ দ্যাম ফর স্পেন্ডিং দেয়ার টাইম। আমরা কি কোয়েশ্চেন আনসার নেব কি না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন মানে আফটার দ্য প্রোগ্রাম করবো, এবং আমরা আপনাদের কথা দিচ্ছি এই অ্যানুয়াল ইভেন্ট, এই উত্তরবঙ্গ রত্ন আমরা প্রতি বছর করতে চাই। সপ্তমদা, দিস শুড বি অ্যান অ্যানুয়াল ইভেন্ট, and that's the kind of inspiration we have from here. Thank you very much everybody, thank you. We would like to thank all our esteemed panelists, and we would also like to thank our moderator Mr. Kollankar. It was really an enriching session and we got to know a lot about North Bengal and the business opportunities here. Thank you very much. Now we move on to the awards section. The first category of awards is in the field of business. I had briefly introduced the awardees in form of when they were speaking in the panel. Now a little bit more detail about the awardees. Now to do the honors, may I call upon stage Mr. Shottam Roy Chaudhary to give away the awards for the business category. Sir, kindly come up on stage please. The award in the business category goes to Mr. Kamal Kumar Mittal, Chairman and Managing Director of the PCM Group of Industries, an iconic figure. Mr. Mittal holds several key positions on various regulatory and professional boards. He initiated PCM journey from PCC electric pole manufacturing into railway sleeper and further into steel, real estate, hospitality, manufacturing, tea production and plantation, power generation and media. Recently, PCM Group, through one of its leading companies, PCM Cement Concrete Private Limited, acquired Rail.Van GmbH, a 118-year-old German company, the pioneer international conglomerate of concrete railroad sleepers and systems providers for railway track, high-speed lines, urban transit, and heavy-duty railroad ties. PCM Group has plant and facilities in 13 countries. Ladies and gentlemen, please put your hands together for Mr. KK Mittal.
much, sir. So we would want you to say a few words. Bengal Chamber for bestowing this felicitation upon me, the Education Committee, to the acknowledge the efforts of an individual or organization towards the growth and development of the region. The birth and the growth of the PCM group of company is mainly due to its founder, my father, the late Poonamchand Mittal, whose vision and acumen sowed the seeds of the organization 60 years ago. From civil construction work for the MES, the group expanded in engineering, manufacturing, information, communication, and media, energy services, steel, and consumer products. Factories and offices came up not just in Siliguri and its neighborhood, but also throughout the India and several countries abroad. It is the legacy that my father passed on that is a continue to contribute the growth and development of this region. Receiving such a recognition will surely provide impetus in our efforts for the future. Our aim is to carry on with the growth and the expand into newer horizons. This is an age of out-of-the-box thinking, and we would welcome and novel ideas that are feasible and beneficial for all. In this context, I would also like to laud the efforts of Sri Satyam Rao Chaudhary, Managing Director of the Techno India Group, who has also made significant contribution not only in the field of education, but in other areas as well. The launching of his latest venture, the Cafe House in Darjeeling, has already received applause and a good welcome. It is such ideas that need further encouragement, yielding the solution not just for the commercial growth, but for the unemployment as well also. While humbly accepting this honor, I thank you once again for selecting our organization and recognizing the efforts we have made for this region. Thank you so much. Thank you very much, sir. The next award is in the health category. In health category, the award goes to Dr. Shekhar Chakraborty. And to hand over the award, may I call upon stage Dr. Anupam Basu, Director, National Institute of Technology, Durgapur, and Mr. Kolan Kaur. Dr. Chakraborty is a medical director of KIMS Research Foundation and KIMS Hospital, Siliguri. He has contributions in various medical journals and textbooks. Dr. Chakraborty has been awarded Banga Ratna by the Honorable Chief Minister of West Bengal, Ms. Mamata Banerjee, on 1st February 2021. Requesting Dr. Chakraborty to kindly come up on stage, please. Request you to say a few words, please, sir. Respected dignitaries present over here, I feel really honored with the award has been given to me. Actually, when I got the letter and invitation from Bengal Chambers of Commerce, I was really excited, and I thought, how I, such a small person, could be selected for an award. Really, I thought there would be some mistake. Then afterwards, Shornali has called me, and I thought, okay. So the thing is that what I have seen, that when I started my journey in the government sector, then I left as a teacher from the medical college, North Bengal Medical College, in 2016,
Then I developed my own diabetic clinic, which was at that time is an unique in North Bengal. And also it catered lot of people, not only in North Bengal, but also Bangladesh, Nepal. Even the people from South Bengal are also coming. And then I developed my a small 50-bedded hospital, which was a Keynes hospital. I have named the Keynes because you know the Keith and Keen. Keynes means relatives. The hospitals where the patients are treated like relatives, that is the Keynes hospital. So the concept I tried to formulate or crystallize that every hospital should cater, should that service where the patient feels that they are being treated like relatives. Now, during pandemic of COVID, the Keynes Hospital served a lot. We have done so many activities across the society, and I feel this sort of small hospital and entrepreneurship can develop many such hospitals in North Bengal. I think I am really grateful to Mr. Shottam Rai Choudhury, who was my old friend also. And I know Mr. Rai Choudhury, who from a very simple lifestyle, he developed an enormous, and he has done a mammoth work. How much passionate a person like Dr. Rai Choudhury, he is one of the icon of the Bengalis. And I think he is a person, everyone should follow him the way, because in Bengal, there are very few entrepreneurs are there now. So now he has shown us the path the people can achieve and attain a target if he desires. So I am very grateful and thankful to all of you because you have spent so much time with us. Thank you very much. The most important thing I would like to highlight, because health is the utmost priority of the people's life. So don't neglect your health. Try to maintain your health with diet, exercise, and lead a very healthy lifestyle. Thank you very much. Thank you very much, sir. The next category of awards is in the field of education. And this is the only category here in this evening today where we are awarding not a person, but an institution. The award goes to Dr. Graham Holmes. And to do the honors, may I call upon stage Ms. Rupkatha Sarkar, Principal Lamartinia Girls School for Girls, Kolkata, and Ms. Suman Sood, Director, BD Memorial School, Kolkata, to join us on stage, please. They both are our committee members of the Education Committee of the Bengal Chamber. Dr. Graham Holmes in the 21st century is a modern boarding and day school that provides quality education. The teaching body has a wide range of academic qualifications, and this is reflected in the curriculum on offer. The school attracts students from all over India, Bangladesh, Thailand and Bhutan, as well as other parts of the country and also in Asia and Europe. There is truly an international feel about the place, which helps to develop a real pride in learning. To receive this award, may I call upon stage Mr. S.K. Gupta, Exam Coordinator and Head of Commerce Department. Sir, kindly come on stage, please.
Mr. Gupta has requested, he cannot speak, he's got a sore throat. So we move on to the next category of awards. May I now call upon stage Ms. Ina Bose, Director, HR Corporate Communications and Industry Connect, Sister Nivedita University, and Mr. Manu Paul to give away the next award in the sports category. And the award goes to Mr. Raja Bormon. Mr. Raja Bormon, a young and promising footballer, is a native of North Bengal. Mr. Bormon is known for his skills as a football goalkeeper. A professional football player with experience of playing at different division leagues, Mr. Bormon is self-disciplined and committed to work with team members to achieve desired goals. Raja, requesting you to kindly share a few words with us. Kichu ektu bolo, please. And especially I want to thank all of you who give me this opportunity to come here. And because of them, I'm here. My parents, my coaches, they all are here. So thank you very much. The next category of awards is in the hospitality sector, and we had awarded Mr. B. R. Oberoi of the El Green Group of Hotels, but unfortunately due to some exigencies he could not come. So I would request Mr. Bhaskar Roy to kindly receive the award on his behalf. And to do the honors, may I please call upon stage Mr. Shubhadeep Ghosh, Director General, the Bengal Chamber, to do the honors, please. Thank you very much. Good evening, everyone. Thank you very much, BCCNI and Techno India Group. Actually, I just had a word with Diamond Oberoi. He's a very good friend of mine. And due to some exigencies, he's out of stations. And he requested me to collect the award on his behalf. So I'm taking all these things on his behalf. Once again, thank you very much. Thank you very much, sir. Now we move on to the final category of awards, the one we call the Sherar Shera Shomman. This award goes to none other than Padma Shri Mr. Harshvardhan Nyotia. The man doesn't need an introduction. He is the entrepreneur and presently the chairman of the Ambuja Nyotia Group. The group operates across four business verticals: real estate, covering the entire gamut of housing, retail and commercial spaces; hospitality, including hotels, resorts, clubs and restaurants; healthcare, with multi-speciality hospitals; and education, headquartered in Kolkata. The group's projects are mostly located in eastern India. His work in social housing earned Mr. Nyotia the honor of being conferred with Padma Shri from the Honorable President of India in the year 1999. Mr. Nyotia is presently out of India and could not be with us here today. Mr. Mukesh Sharma, head of North Bengal Initiative of the group, will receive the award on his behalf. May I request Mr. Shottam Roy Chaudhary and the other members of the Education Committee to kindly come up on stage, and would also request Mr. Sharma to kindly come up on stage, please, to receive the awards. A big round of applause for Mr. Nyotia, please.
though Mr. Nyota could not be here with us today, he has sent us a message. So we will play the video. Can we have the AV, please? Greetings to all of you. It is indeed a great honor and privilege to be considered worthy to be conferred with the Uttar Banga Ratna Award by the Bengal Chamber of Commerce and Industry. I feel thrilled and honored at this wonderful recognition. I'm extremely sorry that I'm not able to be in your midst today because I have to be overseas. I am aware that every such award brings with it additional responsibility, and I pray to the Almighty to give me the guidance so that I can continue to serve society and do my business in a way that benefits all the stakeholders. I thank the people of North Bengal for welcoming me so warmly in their midst and permitting us to do some interesting projects in the region. We have a lot of plans for North Bengal, and we do hope to have your continued support and good wishes. Thank you once again, and Namaskar. There are few people who are like strengths for you, the pillars when you do a program, specifically when you are not located in Siliguri, but to do the program. And when you have such a great support system, the programs are easier to do. Now we have a small token of appreciation. Now to give away that appreciation, small token, I would like to call upon stage Mr. Shorjit Purokaisto, Deputy Director General, the Bengal Chamber. I would like to call upon stage Mr. Kollan Kaur and Mr. Manop Pal to please come on stage and receive a small token of appreciation from our end. Can we have a big round of applause for these two pillars who have helped us for this program? We would like to thank all of you for being a part of this program and making it successful. We thank our sponsors for their immense support, the esteemed panelists, the moderator, the awardees for taking out time today to attend the program. A note of thanks to Mr. Shottam Roy Chaudhuri for his immense support, the education committee members, the team from Sister Nivedita University, Techno India Group, and Siliguri Institute of Technology. Thank you very much. Have a fantastic evening ahead. Thank you.